الفاتحه الى روح النبي صلى الله تعالى عليه وسلم اللهم امين मेरी बख्शो खता या गौस मुहियुद्दीन जिलानी अल्लाहु आमीन ना हो मुझसे खफा या गौस मुहियुद्दीन जिलानी अल्लाहु आमीन मरज है ला दवा या गौस मुहियुद्दीन जिलानी अल्लाहु आमीन शिफा के हैं आप दवा या गौस मुहियुद्दीन जिलानी अल्लाहु आमीन दोबारा जिंदा होकर फिर मरूं रोजे जजा तुम पर अल्लाहु आमीन अता हो ये जजा या गौस मुहियुद्दीन जिलानी अल्लाहु आमीन पढ़ूं हरदम वजीफा नामे पाके गौसे आजम का रहे विरदे खुदा या गौस मुहियुद्दीन जिलानी अल्लाहु आमीन व सल्लल्लाहु तआला अला खैर खल्किही व नूर अर्शही मुहम्मदिन व आलिही व असहाबिही व अज़वाज ज़ुर्रियात अहले बैतिही व अहबाबिही अजमाइन खुसूसन अला सैयदना गौसिल आजम अमीरिल मकीन बहुत कलमा तैयबा ला इलाहा इल्लल्लाह मुहम्मद रसूलुल्लाह सकल बोलुन सल्लल्लाहु ताला अलैहि वसल्लम अल्हम्दुलिल्लाह अल्हम्दुलिल्लाह रब्बिल आलमीन वल आक़िबतु लिल मुत्तकीन अस्सलातु वस्सलामु अला सय्यिदिल मुरसलीन अम्मा बाद फ़क़द क़ाला अल्लाहु तबारक व तआला फ़ी क़ुरआनिल मजीद वल फ़ुरक़ानिल हमीद फ़अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम बिस्मिल्लाहिर रहमानिर रहीम لقد كان لكم في رسول الله أسوة حسنة وقال الله تبارك وتعالى في قرآن المجيد والفرقان الحميد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا كونوا مع الصادقين وقال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم ومسلمة صدق الله العظيم وبلغنا رسوله النبي الأمين والبصير والمتين الكريم برادر الإسلام मुअज्जज सामिनी इकराम इस्लाम हिताकांक्षी इस्लाम दरदी सुन्नी मुसलमान आसुन सर्वप्रथमे खुतबार परे परे जे आयते करीमा आपनादेर सम्मुखे पाठ करार सौभाग्य अर्जन करेछि से आयते करीमार व्याख्यार पूर्वेई महान सृष्टिर स्रष्टा अल्लाह रब्बुल आलमीनेर दरबार पाके आमी आपनी सकले शुक्रिया ज्ञापन करी जिनी एक अद्वितीय अव्यय अक्षय जे अल्लाह पाक आमाके आपनाके मातृगर्भ थेके निये आज पर्यन्त एखन पर्यन्त आलो दिए बातास दिए अन्न दिए बाँचिये रेखेछेन से अल्लाहर दरबारे शुक्रिया ज्ञापन करी बोलुन आलहामदुलिल्लाह अल्लाह पाकेर दरबार पाके आरो कोटी कोटी प्रशंसा जे अल्लाह तबारक व ताला आमाके आपनाके तानार प्यारा हबीब अहमद मुख्तार साहेबे लौलाद मदिनार काजदार गाइबेर संवाददाता नबी कोनो मायाकुनेर खबरदाता नबी हाजिर नाजिर रहने वाला नबी विश्व जहानेर मालिक ओ मुख्तार नबी ओ नबीए दो जहां जिनी समस्त नबीदेर इमाम ओ नबीए दो जहां जार नाम जन्नते प्रत्येकटी दरजाय प्रत्येकटी जायगाते प्रत्येकटी वृक्षेर पाताय पाताय ओ नबीए दो जहां जार नामेर पवित्र जिकिर स्वयं आल्लाहर कुदरती अस्त्र द्वारा सेई महानबी विश्व नबी विश्व कवि उदार चिता मा अमेनार एकमात्र लालेर दासत्व पेयेछि
যার জন্য আরো একবার চিত্ত খুলে বলুন আলহামদুলিল্লাহ। আসন পরে পরেই নবীদিগের সর্দারকে হাজির ও নাজির মনে করে, কোন মায়াকুনের খবরদাতা মনে করে, এ ব্রাদার ইসলাম নবীকে জিন্দা নবী মনে করে উচ্চ কণ্ঠে মহাব্বতের সহিত দরুদে পাকের হাজিয়া ও নাজরানা পাঠ করুন, বলুন আল্লাহুম্মা পবিত্র কোরআন পাকের আয়াতে কারিমার পবিত্র ব্যাখ্যার পূর্বে জানাই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদার ইসলাম, আজকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র হাদিস, এর প্রতি আমার আলোচনার বিষয় রাখবো। তবে চাঁদ হচ্ছে সাবানের চাঁদ না, পবিত্র সাবান মাসের চাঁদ। আমরা সাধারণ ভাষায় বলে থাকি হালুয়া রুটির চাঁদ, তাই না? গ্রাম্য লোক বলি হালুয়া রুটির চাঁদ, আর হালুয়া রুটি হয়ে গেলে রোজার জন্য চাঁদ, সবাই রোজার জন্য সেজে আছি। আল্লাহ পাক চাইলে কিছুদিনের মধ্যেই রমজানের পবিত্র চাঁদ বেরিয়ে আসবে। এই হালুয়া রুটি নিয়ে বাবা জগতের মধ্যে খুব ঝগড়া। কেউ বলে হালুয়া করা জায়েজ, আর কেউ বলে হালুয়া করা হারাম। কেউ বলে হালুয়া শিরক, কেউ বলে বিদাত, কেউ বলে নাজায়েজ জিনিস, কেউ বলে হারাম জিনিস। তো কেন হারাম? তো বলে দিন ধার্য করে হালুয়া করা যাবে না। প্রথম ইভেন্টটা এটা। আর সাধারণ মানুষকে, আপনার মতো সাধারণকে বুঝাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একখানা দন্দানে মোবারক উহুদের ময়দানে ভেঙে গিয়েছিল, আমাদের মুখ দ্বারা নাবির দাঁত ভেঙে গিয়েছিল, শব্দটা বেরিয়ে আসে না। আমরা এটা এতটুকুই বলি যে উহুদের ময়দানে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একখানা দন্দানে মোবারক শহীদ হয়েছিল। কি হয়েছিল? শহীদ হয়েছিল। এ বেদবের ভাষা যে নবীর দাঁত ভেঙে গিয়েছিল, এটা বেদবের ভাষা। কোন সময় বলবেন না যে নবীর দাঁত ভেঙেছিল, নবী পাকের দান্দানে মোবারক শহীদ হয়েছিল। হ্যাঁ, আদবে ভাষা বলুন নবী পাকের প্রতি। আল্লাহ রাসূলের একখানা দান্দানে মোবারক শাহাদাতের খবর পেয়ে জঙ্গলের মধ্যে নবীর প্রেমিক, নবীর আশিক ফানাতে রাসূল হযরত আয়েশ কারনী রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ হস্তে পাথর হাতে নিয়ে নিজের 32 খানা দান্দানি মোবারককে রাসূলে পাকের মহব্বতে একের পর এক ভেঙে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভালোবাসা। আর আয়েশ কারনী কে ছিলেন জানেন? উনি মজ্জুব ছিলেন। দেখেন, প্রেম ভালোবাসা একরকম হয় না, প্রেম ও ভালোবাসার বহু ভাগ আছে। আল্লাহর বলি একরকম হয় না, বলিতে বহু ভাগ আছে। কেউ কুতুব আছেন, কেউ মসজুব আছেন, কেউ জামানার মুসাদ্দিদ আছেন, কেউ শরিয়তের বলি আছেন। যারা মসজুব হয়ে যায় তারা বিয়েও করেন না, তারা সাধিও করেন না, তারা হাকিকাতে পৌঁছে যান, তারা কোনো সময় নিজেকে নিজে আল্লাহ বলে দাবি করে দেন। অতএব তাদের প্রতি ফতোয়া লাগানো যাবে না, কারণ সে আল্লাহর প্রেমে বিভোর হয়ে পাগল হয়ে যায়। এ ব্রাদার ইসলাম,
আমরা রাসূলকে হাজির ও নাজির বলি, কিছু লোক এটাকে মানতে চায় না। আজকে আমি শিয়ালদা থেকে ট্রেনে বসে বসে আসছিলাম, আর আমার পার্শ্বের সিটে একটা ছেলে বসে আছে, তো দেখলাম ও শিয়ালদা থেকে ফোন ধরেছে আর আপনার ফুলিয়া প্ল্যাটফর্মে নামলো, ফুলিয়াতে ফোন ছাড়লো। বুঝেছেন না, শিয়ালদায় ফোন ধরেছে কানে আর ফুলিয়া প্ল্যাটফর্মে ফোন ছাড়লো, মানে ফোন কাকে করছে বুঝতে পেরেছেন তো? ফোনটা কাকে হচ্ছে, কাকে হচ্ছে ফোনটা, কাকে হচ্ছে? নিজের মায়ের সঙ্গে এত কথা নয়, ভাইয়ের সঙ্গে এত কথা নয়, আত্মীয়-স্বজনের কথা এত কথা নয়, যাকে ভালোবাসে লাভ করে লাভারের সঙ্গে। ও ট্রেনে বসে আছে আর ফোনে লাভারকে বলছে তুমি চোখ বন্ধ করে দেখো তো, আমি তোমার হৃদয়ে বসে আছি। ট্রেনে বসে আছে আমার পার্শ্বে আর লাভারকে বলছে যে আমি তোমার পার্শ্বে, তোমার পার্শ্বে বসে কথা বলছি, বলে কিনা এরকম বলুন? বলে না? এ ব্রাদার ইসলাম, যদি বর্তমানের প্রেমিকা ট্রেনে বসে বসে নিজের লাভারের হৃদয়ে থাকতে পারে, তো বলুন যারা নবীর প্রেমিক, যারা নবীর আশিক, পৃথিবীর প্রত্যেকটা কর্ণার থেকে নবী তাদের হৃদয়। আজ কেউ বলে নবী মদিনায় ঘুমিয়ে আছে, কেউ বলে আর কোথায় আছে, মাওলানা ইলিয়াস কাদরী বলে নবী কোথাও নাই, নবী প্রত্যেকটা আশিকানের হৃদয়ে আছে। প্রত্যেকটা আশিকের হৃদয়ে মুস্তফা, প্রত্যেকটা আশিকের হৃদয়ে রাসূলুল্লাহ। রাসূলকে খোঁজ করার জন্য মদিনা যাওয়া লাগবে না, রাসূল পাককে খোঁজ করার জন্য কোথাও যাওয়া লাগবে না, আপনার হৃদয়ে রাসূলে পাক। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। সামান্য প্রেম করে যদি আপনি বলতে পারেন যে প্রেমিকা আমি তোমারই পার্শ্বে ট্রেনে নাই, তো আমি কেন বলবো না আমি রাসূলের আশিক হই, রাসূল আমার হৃদয়ে, তুমি রাসূলের আশিক নয় যার জন্য তোমার কাছে রাসূল। বেশক বেশক। এ ব্রাদার ইসলাম, হালুয়া করাটা জায়েজ না বিদাত না হারাম, হালুয়া হাদিসের কোথাও নাই বলতে চাই কিছু লোক, বলে কি না? হালুয়া হাদিসের কোথাও নাই। আজকে আমি হাদিস থেকে জ্বলন্ত প্রমাণ দেব, যদি কেউ এ হাদিস পাকটা জাল বলে জাইব বলে প্রমাণিত করতে পারে আমি তার গোলাম সেজে যাব। শহীদ দন্দানে মোবারক শাহাদাতের জন্য হালুয়া তৈরি করা হয় না, হযরতে ওয়াইস কারনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দন্দানে মোবারক শাহাদাতের জন্য হালুয়া করা হয় না। এ ব্রাদার ইসলাম, এ রজব মাসে আল্লাহ রাসূলের দন্দানে মোবারক শহীদ হয়েছিল না, রজব মাসে মুস্তাফা জানে রহমতের পবিত্র আশিক ওয়াইস কারনির দন্দানে মোবারক শহীদ হয়েছিল না? কান খুলে শুনে নাও, এ হালুয়া কেন করা হয়? এ ব্রাদার ইসলাম, আজ আপনাদের নিকটে আবেদন রাখতে চাই, পবিত্র কোরআন খুলুন, 25 পারা সূরাতুদ দুখান, আল্লাহ তাবারক ওয়া তাআলার কোরআন বলছে, হাম মিম বাল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। আল্লাহর কোরআন বলে দিল, হে বিশ্ববাসী শোনো, আমি কোরআনের শপথ করে বলছি, কোরআনের কসম খেয়ে বলছি, আল্লাহ কোরআন পাকের কসম খেয়ে বলছে, এ বান্দারা আমি তোমাদের কাছে দুটি রাত পাঠালাম যে দু রাত হচ্ছে হাজার থেকেও উত্তম, হাজার হাজার রাত থেকেও বেটার, হাজার হাজার রাত থেকেও বেস্ট। বলে আল্লাহ, দু রাতকে এত মর্যাদা কেন দেওয়া হল? সাবানের চাঁদকে, সাবানের 15 তারিখের রাতকে, লাইলাতুল কদরের রাতকে এত মর্যাদাবান কেন করা হল? এটা কার দোয়া, এটা কার ফাইজ? এ ব্রাদার ইসলাম, মুস্তফা জানের আহমেদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র সাজদা মোবারকের ফাইজ আমরা পেয়েছি, রাসূল পাকের নেত্র পাকের পবিত্র পানি পাকের ফাইজ আমরা পেয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন হযরতে মূসা কালিমুল্লাহর কওমের লোকেরা 700 বছর বেঁচে ছিল, হযরতে নূহ আলাইহিস সালামের কওমের লোকেরা 150 বছর বেঁচে ছিল, হযরতে দাউদ আলাইহিস সালামের কওমের লোকেরা 2000 বছর বেঁচে ছিল, আল্লাহর নবী
বারগাহে খোদাবন্দে কাঁদলেন এ পরওয়ারদিগার আলম মুসার কওম 700 বছরের ইবাদত নিয়ে দাঁড়াবে নূহের কওম 150 বছরের ইবাদত নিয়ে দাঁড়াবে দাউদের কওম 2000 বছরের ইবাদত নিয়ে দাঁড়াবে আর আমি তমাম নবীর উম্মত তমাম নবীর শ্রেষ্ঠ তমাম নবী হইতে আলা তমাম নবী হইতে আফজল আর আমার উম্মত উম্মতির ইবাদত 50 বছরের হবে আমার উম্মত উম্মতির ইবাদত 60 বছরের হবে আমার উম্মত উম্মতির ইবাদত 100 বছরের হবে এ পরওয়ারদিগার আলম ইবাদতের পুটলিটা কম হয়ে যাবে মুসার কওমের পুটলি বড় হয়ে যাবে ঈসার কওমের পুটলি বড় হয়ে যাবে দাউদের কওমের পুটলি বড় হয়ে যাবে আদমের আওলাদের কওমের পুটলি বড় হয়ে যাবে সুলাইমানের কওমের পুটলি বড় হয়ে যাবে আমার উম্মতের ইবাদতের পুটলিটা কলিল হয়ে যাবে ছোট হয়ে যাবে সজদায় পতিত হয়ে গেলেন মুস্তাফা জানের রহমত আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন মেহবুব সজদা থেকে মাথা তুলো বলা সৌফা ইউতি করব্বু কাফা তারদা এ মেহবুব তোমাকে এত দেবো তুমি রাজি হয়ে যাবে এ আমার হাবিব তোমাকে এত দেবো তুমি রাজি হয়ে যাবে উঠো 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 সজদা থেকে মাথা তুলো নবী আমার সজদা থেকে মাথা তুলছেন না কোরআন অবতীর্ণ হচ্ছে তাহাম মিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুনজা মুনজিরিন এ মাহবুব মাথা তুলে নাও তোমার উম্মতের জন্য আমি দুটি রাত দান করলাম একটা শাবানের 15 তারিখের রাত একটা রমজানের লাইলাতুল কদর রাত এ আমার রাসূল যদি তোমার কোন উম্মত শাবানের একটা রাত পেয়ে যায় তো মুসার কওমের হাজার বছরে ইবাদত থেকে একটা রাতের ইবাদতকে মর্যাদা দান করে দিলাম দাউদ আলাইহিস সালামের কওমের 2000 বছরের ইবাদত থেকে একটা রাতের ইবাদতকে বেশি মর্যাদা দিয়ে দিলাম এ মাহবুব তুমি কেঁদো না মাথা তুলে নাও এ বাদার আমার রাসূলুল্লাহর কোন দিনের ফাইজ শবে বরাত আমার রাসূলুল্লাহর কোন দিনের ফাইজ লাইলাতুল কদর নারায়ে তাকবীর নারায়ে তাকবীর নারায়ে সালাত নারায়ে সালাত উলামায়ে আহলে সুন্নাত নারায়ে তাকবীর নারায়ে সালাত বুঝতে পারলেন কেন পেলাম সাবান নবী কাঁদলেন যে অন্য নবীর ইবাদতের পুটলি বড় হবে আর আমি নবীর থেকে শ্রেষ্ঠ নবী আর আমার উম্মতরা 50 বছর বাঁচবে আর এত বড় পুটলি আল্লাহ বলল মাহবুব যাও একটা রাত 50 বছরের রাতের সমান করে দিলাম এ ব্রাদার এবার বলুন আল্লাহর কাছে প্রিয় রাত কোনটা কোরআন থেকে বলুন কোরআনে আল্লাহ পাক বলল আমার কাছে দুটি রাত প্রিয় একটা শাবানের রাত আর একটা লাইলাতুল কদরের রাত আচ্ছা বলুন তো আপনাদের বাড়িতে যেদিন প্রিয় দিন হয় ভালো দিন হয় সেদিন ভালো খাবার করেন না খুদের চালের ভাত করেন কোনটা করেন ভালো দিনে ভালো খাবার করেন না শুভ দিনে শুভ খাবার করেন তো আল্লাহ তাবারক ওয়া তাআলার দিন তো সবই কিছু লোক বলে আল্লাহর দিন সবই হ্যাঁ আল্লাহর দিন সবই তো শনিবারে জুমা কেন হয় না আল্লাহর দিন সবই তো রবিবারে জুমা কেন হয় না জুমার জন্য দিন মোতায়েন করা হয়েছে হয়নি জুমার দিনে জুমা হবে আল্লাহর দিন তো সবই কিন্তু রবিবার জুমা পড়ব হবে কি বলে দিন ধার্য করে করা যাবে না তাহলে কালকে ঈদের নামাজ পড়ব হবে না ঈদের নামাজের জন্য দিন ধার্য করা আছে আছে না আজকে লাইলাতুল কদরের রাত মানাবো শবে বরাতের রাত মানাবো চলবে না দিন ধার্য করা আছে 15 তারিখের রাত্রি ধার্য করা আছে না তো আল্লাহ দিন ধার্য করে দিচ্ছে নির্বাচন করে দিচ্ছে আমরা করলাম তো বিদাত হয়ে গেল এ ব্রাদার তো আপনারা বললেন শুভ দিনে শুভ খাবার না শুভ দিনে শুভ খাওয়া বাড়িতে ভালো দিন হলে ভালো খাবার তৈরি হয় আল্লাহর কাছে প্রিয় রাত কোনটা বাবা শাবানের 15 তারিখের রাত আচ্ছা আল্লাহর কাছে যেটা প্রিয় আল্লাহর নবীর কাছেও সেটা প্রিয় নয় আপনাদের কাছে প্রিয় নয় আচ্ছা এবার নবীর কাছে প্রিয় রাত শাবানের 15 তারিখের রাত উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী পাকের পবিত্র বিবি ও প্রিয়তমা বিবি হযরত আয়েশা সিদ্দিকা দেখলেন আজ আমার নবীর বড় প্রিয় রাত উম্মতের নাজাত পাওয়ার রাত উম্মতের বখশিসের রাত আমার নবীর প্রিয় রাত্রিতে নবী পাকের যেটা পছন্দনীয় খাবার সেটাই তৈরি করব কারণ আল্লাহর প্রিয় রাত্রিতে নবী নিজের পছন্দনীয় খাবার খেয়ে নবী সন্তুষ্ট থাকবেন আচ্ছা বলুন যেদিন বাড়িতে আপনার মন মতো খাবার তৈরি হয় আপনি খুশ থাকেন না
আপনার মন মতো খাওয়ার হলে আপনার কাজে মন বসে বসে না তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক বিবি উম্মুল মুমিনিন আল্লাহু আকবার আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছেন ইয়া রসুল আল্লাহ আজ আল্লাহর প্রিয় রাত আপনার প্রিয় রাত বলুন বলুন আপনি কোন খাবারটা সব থেকে বেশি ভালোবাসেন আপনি যেটা খেতে ভালোবাসবেন সেটাই আমি তৈরি করে দেব আপনি যে খেতে ভালোবাসবেন যদি রুটি তৈরি করতে বলেন রুটি করব পোলাও করতে বলেন পোলাও করব মুরগা মারতে বলেন মুরগা মারব আল্লাহ রসুল বলছেন ওয়া আন আয়েশাতা আল আল নবীও সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামা হাদিসটা নোট করুন মিসকাত শরীফের হাদিস মুসলিম শরীফের হাদিস বুখারী শরীফের হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়া আন আয়েশাতা কাল হযরত আয়েশা বলছেন ওয়া আন আয়েশাতা কাল কাল নবীও সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামা ইউহিব্বুল হালওয়া বলুন সুবহানাল্লাহ হযরত আয়েশা বললেন আল্লাহ রাসূলের কাছে সব থেকে প্রিয় খাবার হলো হালওয়া আল্লাহর কাছে প্রিয় রাত হলো সাবানের রাত তার জন্য উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা আল্লাহ আল্লাহর রাসূলের প্রিয় রাত্রিতে রাসূলুল্লাহর প্রিয় খাবার হালওয়া তৈরি করেছিলেন এ ব্রাদার ইসলাম যার জন্য সুন্নি জগৎ সাবানের প্রিয় রাত্রিতে নবীর প্রিয় খাবার হালওয়া তৈরি করে অন্য কোন কারণ নাই একটাই কারণ রাসূলুল্লাহর প্রিয় খাবার হালওয়া আল্লাহর প্রিয় রাত সাবানের রাত রাসূলুল্লাহর প্রিয় রাত সাবানের রাত যার জন্য আহলে সুন্নিয়াত নবীর পছন্দনীয় রাত্রিতে আল্লাহর পছন্দনীয় রাত্রিতে নবী মুস্তাফার পছন্দনীয় খাবার তৈরি করে হালুয়াকে বিদাত শরীফ বলনেওয়ালা তোমরা বলো আমার নবী কি খেতে ভালোবাসতেন বুখারী শরীফ থেকে প্রমাণ হয়ে গেল মুসলিম শরীফ থেকে প্রমাণ হয়ে গেল আল্লাহ রাসূলের প্রিয় খাবার ছিল হালুয়া আরে হালুয়া শরীফ হয়ে গেল নবীর প্রিয় খাবার শরীক হয়ে গেল আপনি জানেন হাদিসে পাক আজ মোল্লারা বহু বেড়ে গেছে কসম খোদার হযরত উমার ফারুকের জামানা নাই হযরত উমার ফারুক যখন মসনদে ছিলেন উমার ফারুকের বাড়িতে একদিন লাউয়ের তরকারি হয়েছিল লাউ বুঝেন আপনাদের দেশে কি বলে লাউকে লাউ বলে লাউয়ের তরকারি হয়েছিল আমার রসুলের পাক তরকারির মধ্যে সব থেকে লাউয়ের তরকারি ভালোবাসতেন লাউ তরকারি রসুলুল্লাহ খেতে ভালোবাসতেন খাসির মাংসর সিনাটা খেতে ভালোবাসতেন আল্লাহ রসুল সাল্লাম জবের রুটি খেতে ভালোবাসতেন রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাংসের সুরবা খেতে ভালোবাসতেন মাংস থেকে সুরবাটাকে বেশি ভালোবাসতেন রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধু খেতে খুব ভালোবাসতেন আল্লাহ রাসূলের প্রিয় খাবারটাকে বিজ্ঞান রিসার্চ করছে রিসার্চ করে দেখছে নবী যেটা খেতে ভালোবাসতেন তার মধ্যে সমস্ত রকমের ভিটামিন পরিপূর্ণ তো রাসূলের পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সুবহানাল্লাহ কোধু খেতে ভালোবাসতেন লাউ খেতে ভালোবাসতেন উমারে ফারুকের বাড়িতে একদিন লাউয়ের তরকারি হয়েছে হাজে তোমার ফারুকের এক বেটা বলে দিল আম্মা জান আমি লাউ খেতে ভালোবাসি না যেমনই বলা ছিল লাউ খেতে ভালোবাসি না উমার ফারুক ঘরে গেল আর উলঙ্গ তরবারি হাতে নিয়ে এসেছে নিজের বেটার গর্দানে তলোয়ার বসাতে যাবে বিবি এসে ধরে নিয়েছে স্বামী আপনি এ কি করছেন নিজের ছেলের ঘাড়ে তরবারি বসাচ্ছেন বলে হ্যাঁ বিবি কেন বসাবো না আমার নবী যেটাকে ভালোবাসতেন সেটাকে এ বলছে ভালোবাসি না অতএব নবীর ভালোবাসাকে যে বলে ভালোবাসি না তাকে উমার মুসলমান বলতে পারে না চিন্তা করতে পারেন সাহাবী রাসূল বলছেন নবীর ভালোবাসা জিনিসকে যে ভালোবাসে না তাকে উমার ফারুক মুসলমান বলতে পারে না ও বলতে পারে যে আমি খাবো না বলতে পারে যে আমি খাবো না কিন্তু ভালোবাসি না শব্দটা কেন বলল আমার রাসূল ভালোবাসতেন এ ব্রাদার এখান থেকে ঈমান দেখুন কোন জিনিস নবীর পছন্দনীয় জিনিসকে নবী পাকের প্রিয় জিনিসকে কেউ যদি অপ্রিয় বলে দেয় তো সে গুনাহগার হয়ে যাবে মুরতাদ হয়ে যাবে আজকে বলুন আজকে যারা হালুয়াকে খারাপ বলে হালুয়াকে জঘন্য বলে হারাম বলে বলুন তারা উমারে ফারুকের জামানা যদি থাকতো তাদের ঘাট থাকতো তাদের কাজ থাকতো উড়ে যেত এ ব্রাদার সাবে বারাতের দিনে আমি মাওলানা ইলিয়াস ওয়াদা দিলাম যত ভিআইপি ধরনের হালুয়া পারেন তৈরি করেন সিরকো নাই বিদাতও নাই হারামও নাই হ্যাঁ এর মধ্যে হারাম কি চিনি হারাম
না আটা হারাম, না পানিটা হারাম, না গরম মশলাটা হারাম, সব হালাল একসঙ্গে মিশছে, হারাম কি করে হয়ে গেল? এ ব্রাদার ইসলাম বলে ফাতিহা দেওয়াটা হারাম। আমরা সম্মুখে রেখে, আচ্ছা বলুন তো, খাওয়ারকে সম্মুখে রেখে ফাতিহা পড়া হালাল না হারাম? হালাল। ফাতিহা ছাড়া খাওয়া যাবে না। যদি কেউ কোনো ফাতিহা ছাড়া কোনো জিনিসকে খাই, আমি জোর গলায় বলছি, তার সঙ্গে বসে শয়তান খায়। আল্লাহ রাসূল সাল্লাম বলছেন, তোমরা যখন খাওয়ার প্লেটে বসবে, হাতটা ধুয়ে কমপক্ষে বিসমিল্লাহ রহমান রহিম পড়ে নেবে। আচ্ছা বলুন, বিসমিল্লাহ রহমান রহিম সুরা ফাতিহার একটা অংশ কিনা? সুরা ফাতিহার অংশ তো, সুরা ফাতিহা শুরু করতে গেলে বিসমিল্লাহ। এ ব্রাদার ইসলাম, তো বিসমিল্লাহ তো ফাতিহা, তো বলে বিসমিল্লাহ পড়লো পড়লো, আবার কোরআন শরীফ কেন পড়লো? আরে খ্যাপা, কোন জিনিসকে সম্মুখে রেখে কোরআন পাঠ পড়া কখনো হারাম হয়? তোমাদের এতটুকু জ্ঞান হইল না যে তো অন্য কোন জিনিস পড়ছে না, আল্লাহরই কোরআন পড়ছে, অতএব হারাম কি করে হয়ে যেতে পারে? এ ব্রাদার ইসলাম, এ সমস্ত ভুল কথা, এই কথার প্রতি আপনারা আমল করবেন না। সাবানের চাঁদ, সাবানের চাঁদের ফজিলত এত বেশি, আল্লাহ আকবার আল্লাহ আকবার, হযরত ঈসা রুহুল্লাহ নিজের জামানাতে একবার আল্লাহ পাকের কাছে হাত তুলেছিল, এ পরওয়ারদিগারে আলাম, আমার এই বর্তমান সময়ে আমার থেকেও কি তোমার কোন প্রিয় বান্দা আছে? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলল, হে আমার পয়গম্বর, হে আমার রসুল ঈসা, তোমার থেকে প্রিয় বান্দা তুমি দেখতে চাও? বলে হ্যাঁ আল্লাহ দেখতে চাই। বলে যাও সমুদ্রের কিনারা ধরে চলে যাও, একটা নদীর কিনারায় কিনারায় আল্লাহর নবী হযরত ঈসা রুহুল্লাহ চলছেন, হাতে একটা আশা নিয়ে আছেন, দেখতে কি পাচ্ছেন, সমুদ্রের স্রোত গড়িয়ে যাচ্ছে, আর এক জায়গার পানি আপনার ঘুর পাক খাচ্ছে। আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ সেখানে দাঁড়িয়ে গেলেন, ব্যাপার কি, সমুদ্রের স্রোত তো চলে যাচ্ছে, এ জায়গার পানিটা ঘুরছে কেন? আল্লাহর তরফ থেকে আওয়াজ আসছে, হে আমার পয়গম্বর, হে আমার রসুল, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো, আঘাত করো ওই পানিতে। আল্লাহর নবী ঈসা আঘাত করলেন, পানিটা দুভাগে ভাগ হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ, পানির মধ্য থেকে একটা পাথর উঠলো, যে পাথরটা দুধ থেকেও সাদা ছিল। আল্লাহ আকবার, হযরত ঈসা রুহুল্লাহ ওই পাথরের দিকে তাকাচ্ছেন, যেই পাথরের স্রোতটা এসে টেক খাচ্ছিল আর ঘুরতেছিল। আল্লাহ বলে, হে আমার নবী ঈসা, পাথরের দিকে কি তাকাচ্ছ, পাথরে আঘাত করো। আবার পাথরে আঘাত করলো, পাথরটা দুই খণ্ডে খণ্ডিত হয়ে গেল, দুই ভাগে বিভক্ত হয়ে গেল। দেখতে কি পাচ্ছেন, পাথরের মধ্যে একটা চুল পাকা দাড়ি পাকা লোক বসে, হাতে তসবিহ নিয়ে আল্লাহ আল্লাহ বসে। সুবহানাল্লাহ, পাথরের মধ্যে বসে আল্লাহর জিকির করছে একটা লোক, আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ দেখে আশ্চর্য হয়ে গেলেন। এ পরওয়ারদিগারে আলম, তোমার মহান কুদরত, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, এ পরওয়ারদিগারে আলম, তুমি তোমার বান্দাকে পাথরের মধ্যে লুকিয়ে রাখতে পারো, পাথরে লুকিয়ে রাখতে পারো, পাথরের মধ্যেও খাবারের ব্যবস্থা করা রয়েছে। আল্লাহ আল্লাহ, হযরত ঈসা রুহুল্লাহ জিজ্ঞাসা করছেন সালাম দেওয়ার পরে, হুজুর আপনি কতদিন থেকে এই পাথরের মধ্যে আছেন? ওই ব্যক্তি বলছে, আমি আজ থেকে নয় 700 বৎসর থেকে এই পাথরের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে লুকিত করে দিয়েছেন, আর এই পাথরের মধ্যেই আমি আল্লাহ পাকের জিকির পাঠ করি। বলুন সুবহানাল্লাহ, আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ সস্তায় পথিত হয়ে গেলেন। এ পরওয়ারদিগারে আলম, এ 700 বৎসর ধরে পাথরের মধ্যে আছে, দুনিয়া দেখেনি, জগৎ দেখেনি, পৃথিবী দেখেনি, কোন জিনিস দেখেনি, এ তো নেককার। আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ সস্তায় পথিত হয়ে কাঁদছেন। আল্লাহ বলছেন, হে আমার পয়গম্বর, হে আমার রসুল, এ 700 বৎসরের ইবাদত দেখে তুমি আশ্চর্য হয়ে গেলে, এ 700 বৎসরের মধ্যে পাথরের মধ্যে তো দেখে আশ্চর্য হয়ে গেলে, হে আমার রসুল ঈসা শোনো, আমার শেষ জামানা হবে, শেষ জামানার পয়গম্বর হবে, যার নাম হবে মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার উম্মতকে আমি একটা রাত দান করব, যে রাত্রিটার নাম হবে, যে মাসটার নাম হবে সাবান মাস, ওই সাবান মাসে একটা রাত দান করব, যদি আমার বান্দারা, যদি আমার নবীর উম্মতেরা একটা রাত্রি সাবানের রাত্রিকে জাগরণ করে নাই, আমি পরওয়ারদিগারে আলাম, এ 700 বৎসরের পাথরের মধ্যে বসে ইবাদত করে যা পাইনি তার থেকে দ্বিগুণ বেশি সাবাব ওই একটা রাত্রে দান করে দেবো। এ ব্রাদার ইসলাম, এ হচ্ছে সাবানের রাত্রির মর্যাদা। ইমাম ওয়াজ টিভি।
জান্নাতুল বাকীতে মুসলধারে বৃষ্টি হচ্ছে আর আপনার চুল মোবারক ভিজে যায়নি, আপনার এবা মোবারক ভিজে যায়নি, আপনার লুঙ্গি মোবারক ভিজে যায়নি। আল্লাহ রাসূল বললেন, ইয়া আয়েশা শোনো শোনো, ও পানি ছিল না আয়েশা, ও জল ছিল না আয়েশা, আমার প্রতি যে তুমি বর্ষণ হতে দেখেছো ওটা আল্লাহর রহমত ছিল। এ আয়েশা সিদ্দিকা, ওই রহমতটা পৃথিবীর কোনায় কোনায় প্রত্যেকটা জায়গাতে যেখানে আমার উম্মতরা সাজদায় পড়ে থাকবে, যেখানে আমার উম্মতরা সাবানের রাত্রিতে রুকুতে পড়ে থাকবে, তার প্রতি এইরূপ রহমত বর্ষণ হবে যেরূপ মুসল ধরে বৃষ্টি বর্ষণ হয়, সেইরূপ রহমত বর্ষণ হবে। এ ব্রাদার ইসলাম, এ সাবানের রাত্রের ফজিলত, যখন কোন বান্দা সাজদায় পড়ে মা নাজাতের জন্য কাঁদে, সাজদায় পড়ে মাতার জন্য কাঁদে, সাজদায় পড়ে মাগফিরাতের জন্য কাঁদে, সাজদায় পড়ে গুনাহ মাফের জন্য কাঁদে, নবী আমার বলছেন তার প্রতি সাবানের রাত্রিতে আল্লাহর রহমত বর্ষণ আরম্ভ হয়ে যায়। এ ব্রাদার, রহমতে গোসল করা রাত সাবানের রাত। বুঝতে পেরেছেন সাবান কোন জিনিস, কত প্রিয় জিনিস? অতএব এই রাত্রিতে আপনাদের নিকটে আবেদন রাখবো, এই সাবান চলে গেছে, সামনে রমজান আসবে, লাইলাতুল কদর আসবে, অবশ্যই তাকে লক্ষ্য রাখবেন। এ ব্রাদার ইসলাম, তাহলে বুঝতে পারলেন হালুয়া নবী পাকের দানদানে মোবারক শাহাদাতের জন্য নয়, আর ওয়াইস কর্মীর দানদানে মোবারক শাহাদাতের জন্য নয়। একটাই কারণ, আল্লাহর প্রিয় রাত সাবানের রাত, নবীর প্রিয় খাবার হালুয়া। তাই আল্লাহ আল্লাহ রসুলের প্রিয় রাত্রিতে রসুল্লাহর প্রশংসনীয় খাবার হালুয়া তৈরি করা হয়, অন্য কোন কারণ নাই। এ ব্রাদার, একবার দরুদে পাক পড়ুন, আয়াতে পাক যা পড়েছি তার দিকে বাড়ব। মোহাম্মদ ওয়ালা মাওলানা মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ব্রাদার ইসলাম, আপনারা জলসা দিয়েছেন, এ ভাগ্যের ব্যাপার। দেখুন, যেই গ্রামে জলসা হয় সে গ্রামের ভাগ্য যখন ভালো হয় তখন জলসা করে, বুঝেছেন না? যে জায়গাতে জলসা হয় সে জায়গাটাকে রাসূলুল্লাহ জান্নাতের ক্যারি বলেছেন, বলুন সুবহানাল্লাহ। আজকে এই জায়গাটা জান্নাতের ক্যারি, হতভাগা তারাই যারা সুবহানাল্লাহ নিজের জমি কিংবা নিজের হয়তো গেলেন যে আপনার জমিতে একটা জালসার অনুষ্ঠান করব, দেখা গেল না বললো তার কপাল খারাপ, না হলে না বেরিয়ে আসবে না। এ ব্রাদার, যেখানে আল্লাহ আল্লাহ রাসূলের জিকির হয় সে জায়গাটা জান্নাতি বাগান, বলুন সুবহানাল্লাহ। নবী আমার বলেছেন, পৃথিবীর মাটিতে জান্নাতের বাগান ওই জায়গাগুলো যেখানে আল্লাহ আল্লাহ রাসূলের জিকির হয়। এ ব্রাদার, আমার ইসলাম দরদে সুশিক্ষিত সমাজ, জালসা দিয়েছেন কিছু নব বলে না কিছু হারাবো বলে, কিছু পাওয়ার জন্য না কিছু হারানোর জন্য, পাওয়ার জন্য তো কিছু পেতে হলে কিছু হারাতে হয়, কিছু পেতে হলে কিছু হারাতে হয়। হুজুর বলে গেলেন কি কি হারাতে হবে, মোবাইল থেকে কি কি হারাতে হবে ওটা বলে গেলেন। এ ব্রাদার ইসলাম, আমার এক পিতা বয়সের লোক বলেছিলেন, মাওলানা আপনি একটু বিসমিল্লাহ শরীফ এর কি ফজিলত একটু বর্ণনা করবেন। দেখুন, পবিত্র কোরআন পাকের সিনা হচ্ছে সূরা ইয়াসিন, গোটা কোরআন পাকের সিনা সূরা ইয়াসিন, আর সূরা ইয়াসিনের সিনা সূরা ফাতিহা, আর সূরা ফাতিহার সিনা বিসমিল্লাহ রহমান রহিম। সমস্ত বিমারের তাবিজ বিসমিল্লাহ। আপনাদেরকে বলে দিচ্ছি, বাড়িতে কোন রোগ হয়েছে
মলবি মুফতি কাউকে পাচ্ছেন না দম করার আরে আপনি কিছু জানেন না বিসমিল্লাহ 21 বার পড়ে দম করে দিবেন কসম খোদার যদি কোন শয়তানি অসুস্থ থাকে বিসমিল্লাহির রহমানির রহিমের ফয়জ ও বরকতে কমতেই হবে বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহর ফয়জ কি বিসমিল্লাহর বরকত কি নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন বলেছেন যদি কোনো মুমিন ব্যক্তি কোনো কাজের প্রারম্ভে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ না বলে তাহলে সেই কাজটা আধুরা থেকে যায় সম্পূর্ণ হয় না আল্লাহ রাসূলের সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আন বলেন আমি একদিন রাস্তা দিয়ে চলে যাচ্ছি এমন সময় দুটা শয়তানকে দেখছি তারা গলা ধরাধরি করে যাচ্ছে দেখুন আমাদের চোখে শয়তান ধরা পড়ে না কিন্তু ব্রাদার আল্লাহ ওয়ালাদের চোখে শয়তান ধরা পড়ে যায় সাহাবী রাসূলের চোখে শয়তান ধরা পড়ে যায় শয়তান দুটো যাচ্ছে সাহাবী রাসূল দেখে ফেললেন কি দেখছেন যে একজনের শরীর অতি দুর্বল পাতলা খিনখিনে আর একজন খুব মোটা সোটা দুজনই যাচ্ছে তো একজন পাতলা খিনখিনে আর একজন খুব মোটা সোটা সাহাবী রাসূল অগ্রসর হলেন তাদের কাছে এগিয়ে গেলেন এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করছে ভাই ব্যাপার কি আচ্ছা এ শয়তান মালুন ব্যাপার কি তোমার শরীর এত পাতলা আর তুমি এত মোটা তাজা তো পাতলাটা বলছে হে সাহাবী রাসূল আমার পাতলা হওয়ার কারণ একটাই বলে কি কারণ বলে আমার সর্দার আমার লিডার আমার মালিক আমার নেতা মালুন আজাজিল আমাদের দুইজনকে দুজনের পার্শ্বে ডিউটি দিয়েছিল এ যার পার্শ্বে ডিউটি করছিল এর মনিব এ যার পার্শ্বে ডিউটি করছিল ও যখন খেতে বসতো বিসমিল্লাহ পড়ে নিত আমার খাওয়া হতো না ও যখন গোসল করতে যেত বিসমিল্লাহ পড়ে নিত আমার গোসল করা হতো না ও যখন মাথায় তেল দিত বিসমিল্লাহ পড়ে নিত আমার মাথায় তেল দেওয়া হতো না ও যখন ঘুমাতে যেত বিসমিল্লাহ পড়ে নিত আমার ঘুমানো হতো না শোনো শোনো প্রত্যেকটা কাজে বিসমিল্লাহ বলতো খেতে বসতো বিসমিল্লাহ বলতো আমি খেতে পেতাম না তাই না খেয়ে দুর্বল হয়ে গিয়েছি মাথায় তেল দিত বিসমিল্লাহ বলতো আমি মাথায় তেল দিতে পেতাম না তাই জটা পড়ে গিয়েছে গোসল করতে নামতো বিসমিল্লাহ বলে দিত আমি গোসল করতে পেতাম না যার জন্য শরীরটা দুর্গন্ধ হয়ে গেছে শরীরটা মলিন হয়ে গেছে আর শোনো এ মোটা তাজা শয়তান দেখছো না এ শয়তান যার সঙ্গে ডিউটি করছিল সে যার পার্শ্বে ছিল সে খেত বিসমিল্লাহ বলতো না আমি তার সঙ্গে বসে খেতাম সে ঘুমাতো বিসমিল্লাহ বলতো না আমি তার সঙ্গে বসে ঘুমাত তার সঙ্গে তার বিছানায় ঘুমাতাম সে গোসল করতে যেত বিসমিল্লাহ বলতো না আমি তার সঙ্গে গোসল করতাম সে মাথায় তেল দিত বিসমিল্লাহ বলতো না আমি তার সঙ্গে মাথায় তেল দিতাম এতদূর পর্যন্ত বলে দিল যে শোনো সে নিজের বিবির সঙ্গে নিজের কাহে সাথ করত বিসমিল্লাহ বলতো না আমি তার বিবির সঙ্গে ব্যভিচারি করতাম কিন্তু এ বিসমিল্লাহ বলতো আমি সমস্ত খুশি থেকে বিরত থাকতাম সমস্ত খুশি থেকে দূরে থাকতাম তাই আমার শরীরটা খিনখিনে পাতলা হয়ে গেছে বুঝা গেল ব্রাদার যদি আমরা খাওয়ার সময় বিসমিল্লাহ না বলি আমাদের সঙ্গে শয়তান খাবে গোসলের সময় বিসমিল্লাহ না বলি আমাদের সঙ্গে গোসল শয়তান করবে ঘুমানোর সময় বিসমিল্লাহ না বলি আমাদের সঙ্গে শয়তান ঘুমাবে এ ব্রাদার মা ও বোনেরা বাপ ভাইয়েরা সবাই আছেন কেউ মনে কিছু নেবেন না একটা কথা বলে যাচ্ছি এ ব্রাদার স্বামী স্ত্রী মেলনের সময় যদি বিসমিল্লাহ না বলা যায় শয়তান সঙ্গে মেলন পর্যন্ত করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এবার বলুন কয়জন আমরা বিসমিল্লাহ বলি আর বিসমিল্লাহ না বলার কারণে দোয়া দরুদ না পড়ার কারণে আজ ওই শয়তানি আর মানবতী দুটা বিদ্রোহের সঙ্গে মিশে গিয়ে শয়তান তৈরি হচ্ছে দুনিয়াতে ব্রাদার খুব সাবধান সতর্ক হয়ে যান জোসে পড়ে হোস হারিয়ে দিয়েন না হে ব্রাদার ইসলাম বিসমিল্লাহির রহমান রহিমকে আমল করুন বিসমিল্লাহর আমল হচ্ছে সর্বশ্রেষ্ঠ আমল আপনি জানেন এই বিসমিল্লাহর উপরে ওয়াজ শুন করতেছিলেন এক আলিম
আর এক পাদ্রির মেয়ে, মুসলমানের মেয়ে নয়, এক পাদ্রির মেয়ে দূর থেকে শুনলো যে আরে ইসলামের মন্ত্র বিসমিল্লাহ পড়লে সব কাজে বরকত হয়, ও পাদ্রির মেয়ে করলো কি সব কাজে বিসমিল্লাহ পড়তে লাগলো, খেতে বসে বিসমিল্লাহ, গোসল করতে যায় বিসমিল্লাহ, উঠে বিসমিল্লাহ, বসে বিসমিল্লাহ, চলে বিসমিল্লাহ, ঘুমায় বিসমিল্লাহ। পাদ্রি দেখলো আরে আমার ঘরে মুসলমানের মন্ত্র পড়া হচ্ছে, মুসলমানের ধর্মগ্রন্থর মন্ত্র, না না এ তো বন্ধ করাতে হবে, বারবার বেটিকে রিকোয়েস্ট করে, এ বেটি আমার বন্ধ করো, এটা মুসলমানদের মন্ত্র, বেটি বন্ধ করে না, ও বিসমিল্লার বরকত পেয়ে যায়, বেটি বিসমিল্লার বরকত পেয়ে যায়। পাদ্রি করলো কি একদিন নিজের ধর্ম নেতার কাছে গেল, গিয়ে বলছে শোনো আমার বাড়িতে মুসলমানের বীজ রোপণ হয়ে গেছে। বলে কেমন? বলে আমার মেয়ে হাঁটে তো বিসমিল্লাহ বলে, উঠে তো বিসমিল্লাহ বলে, বসে তো বিসমিল্লাহ বলে, খায় তো বিসমিল্লাহ বলে, ঘুমায় তো বিসমিল্লাহ বলে, সর্ব কাজে বিসমিল্লাহ বলে। পাদ্রি বলল শোনো তাহলে ওই মেয়েকে জবাই করে দাও, ওই মেয়েকে জবাই করে দাও। বলে জবাই কি করে করব? পাদ্রির সর্দার নিজের হাতের একটা আঙ্গুঠি খুলে দিল, যাও এ স্বর্ণ আঙ্গুঠি, হীরা বসানো আঙ্গুঠি তোমার মেয়ের হাতে দাও, আমার একটা আঙ্গুঠি হারিয়ে গেলে কোনো যায় আসে না, মেয়েকে দেবে, তোমার মেয়ে আঙ্গুঠিটা রেখে দেবে, রাত্রিবেলায় যখন তোমার বেটি ঘুমিয়ে যাবে তুমি আঙ্গুঠিটাকে নিয়ে কোন পুকুরে কিংবা নদীতে ফেলে দেবে, আর সকালে চাইবে যখন আঙ্গুঠি দিতে পারবে না, তুমি তো ফেলে দেবে না, যখন আঙ্গুঠি দিতে পারবে না ওই আঙ্গুঠির বাহানাতেই বেটিকে মারতে মারতে মেরে ফেলে দেবে, আর গ্রামবাসী কেউ কিছু বলতে পারবে না। বলে হুজুর বুদ্ধিটা খুব ভালো এঁটেছেন, সত্যি আমি নির্দোষ হয়ে যাব যে বাচ্চার আঙ্গুঠি হারিয়েছে যার জন্য মারতে গিয়ে মরে গেছে, বাচ্চার হাত থেকে আঙ্গুঠি আনলো, মেয়েকে দিচ্ছে মা এই আঙ্গুঠিটা রাখো আমার বাচ্চার আঙ্গুঠি, বেটি বাপের হাত থেকে আঙ্গুঠি নিচ্ছে, বিসমিল্লাহ রহমান রহিম পড়ে বলুন সুবহানাল্লাহ, পাদ্রির বেটি পড়ছে বিসমিল্লাহ, হে মুসলমানের বেটিরা আমরা বিসমিল্লাহ পড়ছি, পাদ্রির মেয়ে বিসমিল্লাহ পড়লো, আব্বার হাত থেকে আঙ্গুঠিটা নিয়ে তার ঘরের একটা কৌটোতে, তাকে একটা কৌটো ছিল কৌটোতে রেখে দিল বিসমিল্লাহ বলে, বাপ দেখছে রাখে কোথায়, আল্লাহ আল্লাহ, বেটি তো বাপের মনের ছলনা জানতে পারেনি, বেটি রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, বাপ করেছে কি সবাই যখন বাড়ির ঘুমিয়ে গেছে ঘরের মধ্যে প্রবেশ করে ওই কৌটোটা খুলে নিয়ে আর আল্লাহু আকবার ওই আঙ্গুঠিটাকে বের করে একটা নদীতে ফেলে দিয়েছে, আর যেমনই ফেলে দেওয়া একটা মাছ ওই আঙ্গুঠিটাকে খেয়ে নাই, গিলে ফেলেছে। আল্লাহর কুদরত দেখুন, বিসমিল্লাহর হিকমত দেখুন, বিসমিল্লাহর ক্ষমতা দেখুন। হে ব্রাদার ইসলাম, সকালবেলা পাদ্রি মার্কেটে গিয়েছে, বাজারে গিয়েছে, জানছে তো আজ তো মেয়েকে কাটবই, আজ তো মেয়েকে মারবই, তো একটা বড় ধরনের মাছ নিয়ে নিই না, মাছ ভাত খাওয়ানোর পর মারবো, মাছ বড় ধরনের ক্রয় করেছে, আর কোন মাছটা নিয়েছে, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত দেখুন, আল্লাহ তাআলা ওই পাদ্রিকে ওই মাছ লাওয়া করিয়ে, যে মাছ রাত্রিবেলায় আঙ্গুঠিটা খেয়েছিল ওই মাছটা বাড়ি নিয়ে এসেছে, বাড়িতে এনে নিজের বেটিকে বলছে আম্মা, দুষ্ট লোকের মিষ্টি কথা, বেটিকে কাটবে যার জন্য কোনোদিন মা বলেনি সেদিন মা বলে ডাকছে, বেটি আমার, মা আমার, আজকে তোমার হাতের মাছ রান্না, তোমার হাতের মাছ কাটা খাবো রে বেটি, মাছটা তুমি কাটো, আল্লাহ যদি নিজের বিবিকে কাটতে দিত তাহলে বিবি আঙ্গুঠি পেয়ে যেত, খোদার কুদরত দেখুন, বিসমিল্লাহর ক্ষমতা দেখুন। বেটিকে দিয়েছে বেটি মাছটা তৈরি করো, বেটি বাপের হাত থেকে বিসমিল্লাহ বলে মাছ নিয়েছে, বুটিতে রেখে বিসমিল্লাহ বলে পোষ দিয়েছে, যেমনই দাওয়া আঙ্গুঠি বেরিয়েছে আঙ্গুঠিটাকে নিয়ে বিসমিল্লাহ বলে আবার তাকে রেখে এসেছে, কিন্তু বাপ যে তার আঙ্গুঠি ফেলে দিয়েছে এটা আদেও জানে না বেটি, এ খবরই মেয়েকে নাই, বিসমিল্লাহ বলে রেখে দিয়েছে, পাদ্রি কিছু জানে না, বেটি মাছ তুই মাছকে কেটে ধুয়ে রান্না করে আব্বাজান যাবের রাজা বাদশার বাড়িতে সর্দারের বাড়িতে ভাত খসিয়ে নিয়ে বসে বাতাস করতে আছে, বল বাপ এসে বলছে বেটি রে তোমারও ভাত খুলো, আজ বাপ বেটি একসঙ্গে বসে খাবো, আহা বেটিকে কাটবে কি স্বাদ, বাপ বেটি একসঙ্গে খাবো, বাপ বেটি একসঙ্গে খাওয়া হলো, খাওয়ার পরে বলছে মা গত দিনে যে আঙ্গুল
আঙ্গুঠিটা দিয়েছিলাম সে আঙ্গুঠিটা দাও, এদিকে বাবা আস্তিনে ছুরিটা লুকিয়ে রেখেছে, বেটি তো আঙ্গুঠি দিতে পারবে না, আর আঙ্গুঠি না দেওয়ার জন্য ছুরি নিয়ে জবাই করা হবে। হাই রে বাপ, একটা আঙ্গুঠির জন্য বেটিকে জবাই করবে, আল্লাহ আল্লাহ। বেটিকে যেমনই বলেছে মা আঙ্গুঠিটা দাও, বেটি ঘরে যাচ্ছে, কৌটো খুলছে, বিসমিল্লাহ বলে আঙ্গুঠিটা নিচ্ছে, বাপের হাতে নিয়ে আঙ্গুঠি দিয়ে দিচ্ছে, বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আশ্চর্য হয়ে গেল, সুবহানাল্লাহ, পাত্রী আশ্চর্য হয়ে গেছে, নিজের ধর্মগ্রন্থকে নিজের ধর্মের নেতাকে ডাকছে, কি হয়ে গেল? এ ঈশ্বর, এ গড, এ কি তোমার কুদরাত? এই আঙ্গুঠিতে তো আমি রাত্রিবেলায় পুকুরে ফেলে দিয়েছিলাম, এই আঙ্গুঠিতে তো আমি রাত্রিবেলায় পুকুরে ছুড়ে দিয়েছিলাম আমার মেয়েকে মারার জন্য, আমার মেয়ে আঙ্গুঠি পেয়ে গেল কোথায়? বারবার দেখছে, এটাই তো সে আঙ্গুঠি যে আঙ্গুঠি বাদশা আমাকে দিয়েছিল, বারবার করে দেখছে, আর নিজের অন্তর তখন বলতে চাইছে, হৃদয় তখন বলছে, এরে বেটি তোমাকে কাটার জন্য, তোমাকে মারার জন্য আঙ্গুঠি আমি ফেলে দিয়েছিলাম, তুমি মুসলমানের ধর্মগ্রন্থের মন্ত্র পড়ো তাই, এ বেটি আমার, যদি মুসলমানের ধর্মগ্রন্থের একটা গ্রন্থের একটা ওয়ার্ডের একটা শব্দের যদি এত বড় ক্ষমতা হয়, ফেলা আঙ্গুঠি যদি আবার ফিরিয়ে পাওয়া যায়, বলো বলো গোটা কোরআনের হিকমত কি হবে? অতএব বেটি শোনো, একটা মন্ত্র নয়, সঙ্গে সঙ্গে ওই পাদ্রী বলছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একটা বিসমিল্লাহকে এক পাদ্রীর বাড়িতে আমল করতে গিয়ে গোটা বাড়িকে মুসলমান বানিয়ে দিল, সুবহানাল্লাহর ফজিলত। এ ব্রাদার, যদি আজ মুসলমানের বাড়িতে বিসমিল্লাহর আমল হতো, তাহলে ব্রাদার ঘরের খৈর বরকতের তাবিজ লাগতো না, ছেলের গালাতে তাবিজ লাগতো না, মেয়ের গলাতে তাবিজ লাগতো না, সমস্ত রোগের তাবিজ বিসমিল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ব্রাদার, কিন্তু আমরা আমালে বিসমিল্লাহকে ছেড়ে দিয়েছি, ভাত রান্না করে বিসমিল্লাহ বলি না, বলে ভাত কুলাই না, দেড় কেজি চালে কসম খোদার কুলাবে না, তোমার সঙ্গে তো শয়তান খাচ্ছে, তোমার ভারীর হাত তো শয়তান খাচ্ছে। এ মা বোনেরা, ভাতের পাত্র উনানে চাপাবে, বিসমিল্লাহ বলে চাপাও, চাল দেবে, বিসমিল্লাহ বলে চাল দাও, যখন ভাত খোসাবে, বিসমিল্লাহ বলে খোসাও, আর শোনো, সম্পূর্ণ হাড়ের মুখটা খুলে দেবে না। আমার রাসূলুল্লাহ বলেন, ভাত খসানোর সময় একটু হাড়ের ঢাকনাটা একটু খুলবে, আর চামচে কেটে কেটে ভাতটা খুলবে, আর খুলে আবার ঢেকে দেবে, এই নয় যে পূর্ণটা খুলে বাইরে রেখে দেবে। নবী আমার বলে, যদি কোনো খাওয়ার পাত্রের পূর্ণ ঢাকনাটা খুলে দেওয়া হয়, ওই জায়গা থেকে ওই হাড়ি থেকে জিন্নাত খাওয়ার চুরি করে নাই, শয়তান খাওয়ার চুরি করে নাই। যার জন্য অনুরোধ করব, এ মা বোনেরা, গোটা পাত্রের মুখটা খুলে দূরে রাখবেন না, একটু ফুটো করে দেবেন, একটু সরিয়ে দিয়ে চামচে কেটে কেটে তুলবেন, আবার ঢেকে দেবেন। রাসূলুল্লাহ বলেছেন, তাতে এত বরকত হয়, এত বরকত হয়, এক কেজি চালে সারাটা বাড়ি। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ রে স্যার। কিন্তু আমরা করি কি, গোটা খুলে বাইরে রেখে দিই, আর না বিসমিল্লাহ বলে না, হাত পা ধোয়া হাঁটুর কাপড় উদাম কি, আর এই কি লাগলাম বেলচা মারতে, আর আমরাও হয়েছি তেমন ন্যাংটি মেরে খেতে বসছি, এক হাতে হয় না দুই হাতে খাচ্ছি। এই ব্রাদার, না বিসমিল্লাহ বলে খাবেন, আপনার খাওয়ারে বরকত হয়ে যাবে। বিসমিল্লাহ রহমান রহিম। এ ব্রাদার, জাহান্নামার 19 দরজা, যদি কোনো ব্যক্তি প্রত্যেক নামাজের পরে 19 বার বলে বিসমিল্লাহ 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 রহমান রহিম 19 বার পড়তে থাকে, তার জন্য প্রত্যেকটা জাহান্নামের দরজা গেট বন্ধ হয়ে যাবে, আর জান্নাতের দরজা তার জন্য খুলে যাবে। এ ব্রাদার, বেশি কিছু আমল করতে হবে না, একটা বিসমিল্লাহর আমল করুন, অন্য কোন আমল করতে হবে না, এক বিসমিল্লাহর আমল করুন, পেয়ে যাবেন সবই। এ ব্রাদার, ইসলাম আমার ইসলাম বড়দের সুশিক্ষিত সমাজ, আজ অবাক লাগে, বলতে লজ্জা পাই, আজ মুসলমান আমার বয়স্ক পিতারা বসে আছে, আগে যখন পাত্রী দেখতে যাওয়া হতো জিজ্ঞাসা করা হতো, বউ দেখতে গেল জিজ্ঞাসা করে, মেয়ে দেখতে গেল জিজ্ঞাসা করলো যে মেয়েটা কোরআন পাক পড়তে জানে কিনা, কি ভুল বলছি, জিজ্ঞাসা করা হতো কোরআন পাক পড়তে জানে কিনা। বউ বাড়িতে আসতো, যদি কোরআন পাক সঙ্গে নিয়ে আসতো, গোটা গ্রামে সুনাম হয়ে যেত, ফালার ছেলের বিয়ে হলো,
আব্দুর রহমানের ছেলের বিয়ে হলো, তার বৌমা কত সুন্দর, বাপের বাড়ি থেকে কোরআন পাক সঙ্গে নিয়ে এসেছে, কোরআন পাক পড়তে জানে, সুনাম নয় এ ব্রাদার, মোসাল্লা সঙ্গে নিয়েছে, নামাজি বউ, কোরআন পাক পড়নে ওয়ালি বউ, এ ব্রাদার ইসলাম, বুকে হাত দিয়ে বলুন তো আজ, আজ আমরা কেউ জিজ্ঞাসা করি কোরআন পাক পড়তে জানে কি না, প্রথমে মেয়ে দেখতে গিয়ে জিজ্ঞাসা করি কিসে পড়া, কতটা পড়া তুমি, বলে মাধ্যমিক, কোথায় পড়েছো, নার্সারি থেকে না প্রাইমারি থেকে, নার্সারির পড়া, ইংলিশ মিডিয়ামের পড়া না প্রাইমারির পড়া, এ ব্রাদার যখন দান আসে এটা দেখি না যে কোরআন পাক দান এসেছে কিনা, বন্ধু বান্ধব সবাই দেখে, টিভি দিয়েছে না রে, টিভিটা দিয়েছে, সব টিভির খোঁজ করে, আবার যদিও দিয়েছে আর রঙিন না হোয়াইট ব্ল্যাক, সাদা কালো না রঙিন, যদি রঙিন দিয়ে থাকে বলে বলেন না লোকটা ভালো, লোকটা ভালো, টিভি দেওয়ার জন্য ভালো, আর টিভি যদি না দিলে তো হয়ে গেল খারাপ, এ ব্রাদার ইসলাম, বউ দেখতে গেলাম যদি বিরিয়ানি আর কপ্তা খাইয়ে দিল লোকটা খুব ভালো রে, খুব ভালো খাওয়া দাওয়া করিয়েছে, হ্যাঁ খাওয়া তো এখন ভালো, এ ব্রাদার কেন একটা লোক যদি ছাতু খাওয়ায় সে লোকটা ভালো হতে পারে না, কিন্তু ব্রাদার এখন টিভি দেনেওয়ালা ভালো, টিভি দেখে দেনেওয়ালা ভালো, আগে বাপরা বসে আছেন বয়স্ক দেখবেন, যদি কোনো দোকানে বেচা কিনা না হতো তো দাদা হুজুর আসতেন তার কাছে যেত, হুজুর একটু দোয়া করবেন দোকানে বেচা কিনা কম হচ্ছে, একটা খাইরো বারকাতের তাবিজ দিয়ে দেবেন, বলতেন কিনা আপনারা, বলতেন না, এ ব্রাদার এখন দোকানে যদি বেচা কিনা বাড়াতে চান তো টিভি লাগিয়ে দেন, টিভি লাগিয়ে দেন, দোকানে বেচা কিনা বেড়ে যাবে, আর তাবিজের দরকার নাই, তাবিজের যুগ নাই, টিভির যুগ, টিভির যুগ, টিভি লাগিয়ে দেন, দোকানটাও শয়তানি, মালও শয়তানি, খরিদ্দারও শয়তানি, বুড়ো বুড়ো লোক চোখে দেখতে পায় না, চশমা দিয়ে দেখছে, একবারে চোখটা নিচে করছে না উপরের দিকে টেঙে রেখেছে, ভুল বলছি কথা, হ্যাঁ ডাইরেক্ট দেখতে পায় না, বলে চশমাটা নিয়ে আয় তো রে, এই বই শুরু হয়েছে একটু দেখে নি, বই দেখার জন্য চশমা, এ ব্রাদার ইসলাম যেটা দেখে আপনি গুনেগার হচ্ছেন, এ ব্রাদার যদি আপনি ওই চোখ দ্বারা আল্লাহর মহাগ্রন্থ কোরআন পাকের দিকে তাকাতেন, পড়তেও জানেন না যদি মহাপাতে তাকাতেন আপনার গুনাহ ধরে যেত, এ ব্রাদার ইসলাম যদি মসজিদের দিকে তাকাতেন আপনার নেকি হয়ে যেত, এ ব্রাদার ইসলাম কিন্তু মসজিদে তাকালাম না, কোরআনে তাকালাম না, চায়ের দোকানে বসে টিভি কে চশমা দিয়ে তাকালাম, এ ব্রাদার দুঃখের বিষয়, আজ ইসলাম কোথায়, আজ কোরআন কোথায়, আজ দ্বীন কোথায়, বলুন বলুন, আজ রাসূলুল্লাহর আদর্শ কোথায়, আজ আউলিয়া কেরামের রাখা খাজানা কোথায়, সুবহানাল্লাহ, আজ তো কিছু লোক বলছে ওলিরা আবার কি দিতে পারে, হ্যাঁ কিছু লোক বলছে না পীর কি দিবে রে, বলে কি না পীর কি দিবে, আরে পীর কি দিবে তুমি কি জানবে, আচ্ছা বাপ জমি জায়গা করে বেটার জন্য না গ্রামবাসীর জন্য, বেটার জন্য না, কি বেটার জন্য, তো আপনারা সবাই হুজুর আক্তারুল কাদের আওলাদ কিনা, হ্যাঁ আপনারা সবাই হুজুর মাওলা পাকের গোলাম কিনা, জি গোলাম, তো তো মাওলা পাক যদি দিবে তো আমাদেরকে দিবে না, যারা মাওলা পাকের বিরুদ্ধে চলছে তাদেরকে দিবে, তো তারা পায় না যার জন্য বলছে কি দিবে, আমরা পাই যার জন্য বলি সবই দিবে, মাওলা পাকের ক্ষমতা জানেন কি, হুজুর মাওলা পাকের, হুজুর মাওলা পাক এত বড় দরজার আল্লাহর বলি ছিলেন যে হুজুর মাওলা পাকের একজন মুরিদ, হুজুর মাওলা পাক নয় মাওলা পাকের একজন মুরিদ চাকরি করতেন, তো তার চাকরি স্টপের মধ্যে একটা সায়েন্সের টিচার ছিল, আর ও ঈশ্বর গড ভগবান দেবতা আল্লাহ রাসূল কিছু মানত না, তো একদিন মাওলা পাকের মুরিদকে বলছে ওহে তুমি নাকি পীর ধরেছো, পীর আবার কি জিনিস, তোমার পীর কি আল্লাহ দেখাতে পারবে, তোমার পীর কি আল্লাহকে দেখাতে পারবে, তো এই মাওলা পাকের মুরিদ বলে দিয়েছে হ্যাঁ
আমার পীর আল্লাহকে দেখাতে পারবে বলুন সুবহানাল্লাহ মুরিদের মুখ দ্বারা বেরিয়ে গেছে হ্যাঁ আমার পীর আল্লাহ দেখাতে পারবে শুনে নাও যারা বলো পীর কি দিতে পারবে তাদের জন্য বলছি পীর কি দিতে পারে বলে আল্লাহ দেখাতে পারবে মুরিদ বলে দিয়েছে হ্যাঁ পারবে মুরিদ আসরের সময় নামাজ পড়তে এসেছে মনটা খুব খারাপ মন জিজ্ঞাসা করছে হুজুর মাওলা পাক বাবু মন খারাপ কেন বলে হুজুর আজকে আপনার নির্দেশ ছাড়া একটা বড় কথা বলে ফেলেছি বলে কি বলে একজন সায়েন্স মান্যওয়ালা বলছিল যে তোমার পীর কি আল্লাহ দেখাতে পারবে আমি বলে দিয়েছি হ্যাঁ পারবে তো হুজুর মুরিদের অপমান করবেন না আল্লাহ দেখাবেন মুরিদের অপমান করবেন না আল্লাহ দেখাবেন মুরিদকে মিথ্যা বানাবেন না আল্লাহ দেখাবেন তো হুজুর মাওলা পাক বলে দিল বাবু যে দেখতে চেয়েছিল তাকে নিয়ে আসবে দেখাবো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বাবু আরে পীর আল্লাহ দেখাতে পারে আপনি জানেন পীর কাকে বলে আল্লাহ দেখাতে পারে পীর এরা কি দেখাবে আমাদের মতো মৌলভী কি দেখাবে আল্লাহ মৌলভীর কাজ কি জানেন আপনাকে গোসল করিয়ে ওযু করিয়ে নামাজের পাটিতে আনা নামাজ পড়তে শিখিয়ে দেওয়া আর পীরের কি কাজ কি জানেন আপনার নামাজটা আল্লাহর বারগাতে পৌঁছে দেওয়া সুবহানাল্লাহ আলেমের কাজ নামাজের পাটিতে দাঁড় করে দেওয়া মৌলভীর কাজ নামাজি করে দেওয়া আর পীরের কাজ নামাজকে কবুল করিয়ে দেওয়া মৌলভীর কাজ সেহরি খাওয়িয়ে রোজা রাখিয়ে দেওয়া আর পীরের কাজ রোজাকে আল্লাহর বারগাতে পৌঁছে দেওয়া তো মাওলা পাক বলে দিল নিয়ে আসবে এ বেচারা মুরিদ নিয়ে এসেছে আসরের সময় নামাজ পড়তে এসেছে সঙ্গে নিয়ে এসেছে হুজুর মাওলা পাক বলল বাবু তুমি আল্লাহ দেখবে বলে হ্যাঁ বলে দাঁড়াও মাগরিবের নামাজটা পড়ে নি মাগরিবের নামাজ পড়া হলো বলে কোথায় আল্লাহ দেখাও বলে দেখাচ্ছি দেখাচ্ছি অত তড়পাচ্ছ কেন বসো বসলো বলে আমি যেমনটি বলবো তেমনটি করবে বলে হ্যাঁ তাই করব বলে শোনো আমি যখন চোখ বন্ধ করতে বলবো চোখ বন্ধ করবে আমি যখন খুলতে বলবো তখন চোখ খুলবে বলে আচ্ছা তাই হবে এ সায়েন্স মান্যওয়ালা তখনো গর্ভ যায়নি বুক থেকে বলে আল্লাহকে কে দেখাতে পারি দেখছি আল্লাহ আল্লাহ হুজুর মাওলা পাক বলে চোখটা বন্ধ করো চোখটা বন্ধ করেছে মাওলা পাক তার কপালে হাত দিয়েছে হাত দিয়ে বলে চোখটা খুলো চোখটা যেমনই খুলেছে খোলার পর মাওলা পাক হাতটা তার কপাল থেকে নামিয়ে নিয়েছে এবার এ সায়েন্স মান্যওয়ালা এ বিজ্ঞান বারবার মাওলা পাকের কদম পাক ধরে বলছে হুজুর যা দেখিয়েছেন আর একবার দেখান হুজুর যা দেখিয়েছেন আর একবার দেখান মাওলা পাক বলল বাবু ফকির একটাই কথা বলে বলেছি না একবার দেখাবো একবার দেখিয়ে দিয়েছি বারবার দেখাবো না এ ব্রাদার ওই সায়েন্স মান্যওয়ালা ওই বিজ্ঞান ওই রিসার্চ কর্মীওয়ালা জীবনে যত দিন বেঁচে ছিল তার মুখে আর কোন বিজ্ঞানের কথা ছিল না কোন সায়েন্সের কথা ছিল না সারা জীবন একটাই কথা বলতো মাওলা পাক একবার আর দেখাও মাওলা পাক একবার আর দেখাও মাওলা পাক একবার আর দেখাও এই করতে করতে মারা গেল মাওলা পাক ভালো জানে কি দেখালো আর দেখনেওয়ালা ভালো জানে কি দেখলো তার মুখের ভাষায় হয়ে গেল আর একবার দেখবো আর একবার দেখবো আর একবার দেখবো এ প্রাদার ইসলাম বুঝায় গে গেল মাওলা পাক খোদাকে দেখে দিল আর খোদাকে দেখে দেখে লাই খোদাকে যখন কেউ দেখে নেবে তখন সে পাগল হয়ে গেল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পাগল হয়ে গেল আর সায়েন্সের টিচার থাকলো না তার মুখ থেকে একটাই কথা বারবার আসতে হলো মাওলা পাক একবার আর দেখতে চাই হ্যাঁ পীর কি দিতে পারে জানেন না আপনি ভুলে গেছেন ইতিহাস ভুলে গেছেন পীরের জীবনী এ ব্রাদার পীর দুনিয়ার মাটিতে বসে বসে তার মান্যওয়ালাকে জান্নাত দিতে পারে সুবহানাল্লাহ বেশাক বলেন মাওলানা পীর জান্নাত দিতে পারে কসম খোদার দিতে পারে আমি যদি হাওয়ালা না দিতে পারি হাদিস থেকে বেঁধে দেন পিলারের সঙ্গে আমাকে আমি হাওয়ালা সহকারে কথা বলি কিতাব উঠান হযরতে বাহলুর দানার ঘটনা পড়েন হযরতে বাহলুর দানা নাম শুনেছেন তো হযরতে বাহলুর দানা বিখ্যাত আল্লাহর ওলি মজ্জুব ছিলেন আহা করছেন কি রাস্তাতে বসে বসে ধুলোর ঘর বানাচ্ছে পাগলে করে নাকি আর ছাগলে খায় নাকি লোকে বলেছে একটা কথা না
তো ধুলোর ঘর বানাচ্ছে কে আল্লাহর ওলি বাহলুর দানা আর ওই রাস্তা দিয়ে বাদশা হারুন রশিদ আর তার বিবি চলে যাচ্ছে বাদশা হারুন রশিদ আর তার বিবি যাচ্ছে তো বাহলুর দানা বলছে কিসকো জন্নত খরিদনা হে খরিদ লো কিসকো জন্নত খরিদনা হে খরিদ লো কিসকো জন্নত লেনা হে লে লো সিরফ এক রুপিয়া এক পয়সা কিমত লেঙ্গে এক রুপিয়া মে জন্নত বেচ রহে হ্যায় এক রুপিয়া মে জন্নত দে দেঙ্গে হারুন রশিদের বিবি করলো কি একটা টাকা দিয়ে দিল বাহলুর দানাকে দিয়ে আগে বেড়ে গেল হারুন রশিদ বলছে আরে বিবি কি করলি পাগল কে টাকা দিলি বলে দিয়ে দিলাম বলে ইমাম ওয়াজ টিভি রশিদও চলে গেল তার বিবিও চলে গেল রাত্রে ঘুমিয়েছে হারুন রশিদ কিতাবের নাম সচ্চি হিদায়াত কিতাবের নাম জামে কারামাতে আউলিয়া কিতাবের নাম তাসকিরাতুল আউলিয়া এই কিতাবের মধ্যে ঘটনাটা দেখে নেবেন এ ব্রাদার ইসলাম হারুন রশিদ রাত্রে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছেন যে সে যেন ইন্তেকাল করেছে জান্নাত ভ্রমণ করছে আল্লাহ পাকের অষ্টম জান্নাতের ঘরের মধ্যে একটা ঘরের দরজায় তার বিবির নাম লেখা আছে বলুন সুবহানাল্লাহ তার বিবির নামটা লেখা আছে হারুন রশিদ ওই ঘরের মধ্যে যেতে চাই আল্লাহর ফেরেশতা দাঁড়িয়ে গেল এ হারুন রশিদ এ ঘরটাতে তুমি যেতে তোমার যাওয়া লাগবে না বলে কেন যাব না এটা তো আমার বিবির নাম বলে হ্যাঁ তোমার বিবির নাম ঠিক তো বিবির ঘর হলে কি যেতে পাবে বলে হ্যাঁ হ্যাঁ বিবির ঘর আমি কেন যাব না বলে এটা তোমার বিবির পার্সোনাল ঘর বলে আমার বিবি এমন কোন ইবাদত করলো কোন আমল করলো আল্লাহ তাকে একটা পার্সোনাল ঘর দিয়ে দিল তো আল্লাহর ফেরেশতা হারুন রশিদকে বলে কোন আমলের জন্য নয় কোন রুকুর জন্য নয় কোন সাজদার জন্য নয় গতকালকে বাহলুর দানার কাছ থেকে একটা টাকার বিনিময়ে এই ঘরটা কিনে নিয়েছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ একটা টাকার বিনিময়ে জান্নাতের এই ঘরটা হারুন রশিদের বিবি কিনে নিয়েছে অতএব হারুন রশিদ তোমাকে যাওয়া লাগবে না এ ব্রাদার ইসলাম হারুন রশিদের ঘুমটা ভেঙে গেছে সকাল হয়েছে আল্লাহ ওই পাগলকে কোথায় পাওয়া যাবে ও মজ্জুবকে কোথায় পাওয়া যাবে ও বলিকে কোথায় পাওয়া যাবে বাদশা হারুন রশিদ চতুর্দিকে লোক ছেড়ে দিল বাদশাহী দরবার থেকে যাও এই লেবাসের একটা পাগলকে খোঁজ করো খোঁজ করতে করতে পেয়ে গেছে বাহলুর দানাকে আনা হলো বাহলুর দানাকে হারুন রশিদ বলছে বাহলুর দানা বলো আজকে জান্নাতের দাম কত নিবে তুমি যত চাইবে ততই দেবো বাহলুর দানা উত্তর দিচ্ছে কি এ বাদশা হারুন রশিদ গোটা দুনিয়াকে বিক্রি করে তো জান্নাতের একটা ইট কিনা যাবে না তো গোটা জান্নাত তুমি কি করে কিনবে বলো তো হারুন রশিদ বলছে বাহলুর দানা এ কি বলছো তুমি কালকে তো এক টাকায় বিক্রি করলে আজ না হয় একশো টাকা নাও আজ না হয় পাঁচশো টাকা নাও না হয় হাজার টাকা নাও তো হারুন রশিদের কথা শুনে বাহলুর দানা বলছে হ্যাঁ হ্যাঁ কালকে এক টাকাতে বিক্রি করেছিলাম তোমার বিবি তোমার অর্ধাঙ্গিনী না দেখে কিনেছিল ও দেখেছিল না কিন্তু তুমি তো রাত্রে দেখে নিয়েছো দেখার পর কিনতে এসেছো বুঝা এটা গেল ব্রাদার পীর তারাই হয় আরে মুরিদ রাত্রে ঘুমিয়ে কি স্বপ্ন দেখে এই খবরটা পীর জানতে পারে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বেশা বাহলুর দানা জেনে গেল যে হারুন রশিদ তুমি স্বপ্নে দেখেছো তারপরে জান্নাত কিনতে এসেছো অতএব দেখে যদি কিনতে আসো এর মূল্য দুনিয়া বেচেও দেওয়া যাবে না না দেখে কিনলে কিনে নিতে এ ব্রাদার ইসলাম অতএব আপনাদের নিকটে আবেদন রাখবো পীর জাস্তে যাবেন না দেখতে যাবেন না অন্ধবিশ্বাসী হয়ে পীরের কাছ থেকে যদি কিছু নেন পেয়ে যাবেন আর যদি চলে যাবেন হ্যাঁ আজকে মুরিদ পীরকে মাপতে লেগেছে মুরিদ পীরকে মাপছে ওজন করছে ছোটর আর বড়র কার ওজন পাঁচ কেজি আর কার ওজন দু কেজি ওয়ালায়াতের ওজন নাই হে ব্রাদার ইসলাম সুশিক্ষিত সমাজ সতর্ক হন জাগরণ হন সুন্নি মুসলমান পীর সবই দিতে পারে যদি মুরিদ নিতে পারে তো যদি মুরিদ নিতে পারে তো দিতে পারে আর যদি মুরিদের নামা অভ্যাস না থাকে তো দিবে আর নিতে গিয়ে তো বমি হয়ে গেল অতএব নিতে শিখেন হাতটা নাওয়ার করেন দামানটা নাওয়ার করেন এদিকে পীর দিচ্ছে ওদিকে তলায় ফুটো ঢালছে পড়ছে ঢালছে পড়ছে এ ব্রাদার ইসলাম তো বুঝতে পারা গেল পীর
আপন মুরিদকে জান্নাত দিতে পারে, পীর স্বপ্নের খবর বলতে পারে। পীর মুরিদ দেখবেন আপনারা অনেক সময়, আমি মিথ্যা বলি স্টেজে, আপনারা বহুবার পীরের নিকটে গিয়েছেন, মনে মনে হয়তো একটা কথা নিয়ে যান, হুজুরকে এই কথাটা জিজ্ঞাসা করব, গিয়ে হয়তো দাঁড়িয়েছেন আপনার মুখ পানের দিকে তাকিয়ে হুজুর নিজে নিজে ওই প্রসঙ্গে গল্প আরম্ভ করে দিয়েছে, আপনাকে বলার আগে উত্তরটা পেয়ে যান, হয় না হয় না? এমন মনে একটা অঙ্ক করতে গিয়েছেন, আজকে হুজুরকে বলবো রোজার ব্যাপারে কিছু জানতে চাইবো, আপনি গিয়ে দেখছেন হুজুর রোজার ব্যাপারে আলোচনা করছে, আপনি যেটা জানতে চেয়েছেন সেটি পেয়ে গেছেন। এ ব্রাদার ইসলাম, এটা কারামাত নয়, ব্রাদার ইসলাম পীরের কারামাত সবাই বুঝতে পারবে না আর দেখতে পারবে না, যে পীরের হবে সে পীরের কারামাত বুঝতে পারবে। এ ব্রাদার ইসলাম যখন স্টেজে আসি একটা টোকেন এসেছে আমার কাছে, যে ব্যাংকের সুদ হালাল না হারাম, ব্যাংকের সুদ হালাল না হারাম। ব্রাদার ইসলাম ব্যাংকের সুদ একেবারে হালাল, বৈধ অবৈধ নয়। বলবেন কেন? আমি বলবো এ ভারতবর্ষ হারবি কাফেরের দেশ, হারবি কাফেরের সুদ নেওয়া হালাল রয়েছে, অতএব ভারতের ব্যাংকের সুদ জায়েজ আছে, কিন্তু মুসলমান মুসলমানের সুদ হারাম আছে, ব্যাংকের সুদ জায়েজ। এবার আপনি যদি তাকওয়া করেন, পরহেজগারি করেন, যে আমি তাকওয়া পরহেজগারি করব, সুদ নেব কিন্তু খাব না, ওই সুদের টাকাটা আপনি সামাজিক কোনো কাজ করে দিতে পারেন, কিংবা কোন বিধবার মেয়ের বিয়ে হচ্ছে না তার বিয়ে দিয়ে দিতে পারেন, কোন গরিব রোগ দেখাতে পারছে না তাকে দিয়ে দিতে পারেন, কিন্তু ব্যাংক থেকে নিতে হবে, ব্যাংকে ছাড়লে হবে না। এই জন্য ছাড়তে হবে না যেহেতু এটা কাফিরের দেশ। এ ব্রাদার ইসলাম আপনি সুদের টাকা ছাড়লেন, আমি সুদের টাকা ছাড়লাম, এই ভাই সুদের টাকা ছাড়লো, তবে বলুন তো মুসলমানের সুদের টাকা নিয়ে মুসলমানকে মারবে না? যার জন্য ব্যাংকের সুদের টাকা নিবেন, আপনার রুচি না হয় গরিবের মেয়ের বিয়ে দিয়ে দিবেন, আপনি পরহেজগার আছেন কোন রাস্তার কাজে লাগিয়ে দিবেন, আপনি পরহেজগার আছেন রাস্তায় একটা পেচ্ছাপখানা তৈরি করে দিলেন, পায়খানা তৈরি করে দিলেন, মানুষ যাবে পেচ্ছাপ পায়খানা করতে অসুবিধা হচ্ছে, আপনার পেচ্ছাপ কারে পেচ্ছাপ করবে? এই ব্রাদার ইসলাম কোন গাছ লাগিয়ে দিলেন, যতদিন ওই গাছতলায় বসবে একটা টিউল বসিয়ে দিলেন, যতদিন ওই টিউলের পানি পান করবে আপনি তার সওয়াব পেতে থাকবেন, সুবহানাল্লাহ, বুঝতে পেরেছেন? অতএব সুদ ছাড়বে না, ব্যাংকের নিবেন, আর যদি খেয়ে নেন খাওয়াও জায়েজ আছে, খেয়ে নাও জায়েজ আছে। আপনি জানেন এ ব্যাংকের সুদ, বলবেন মাওলানা কোন হাদিস থেকে প্রমাণ দিতে পারবেন? এ ব্রাদার ইসলাম হাদিসের বাইরে আসুন, ইজমা কেয়াস এটিকে মানতে হবে, এ ব্যাংকের সুদের পিছনে ইজমাও ইজমা তৈরি করা হয়েছে, ভারতের বিখ্যাত নাম করা অর্থশীল একজন মুসলমান, তার নামটা আমি বলছি না, তার ব্যাংকে 100 কোটি টাকা সুদ হয়েছিল, সুদের টাকা হয়েছিল 100 কোটি টাকা, সুদের টাকা শুধু আসলটা নয়, ওই 100 কোটি টাকা ভারতবর্ষের সরকারকে ছেড়ে দিল যে আমি সুদ নেব না। এবার 100 কোটি টাকা পেয়ে বোম্বাইয়ের মতো জায়গাতে একটা গির্জা তৈরি করা হয়েছে, তো আপনার মাথা তুলে দেখতে গিয়ে পাগড়ি পড়ে যাবে, এত উঁচু গির্জা, কার টাকায়? কার টাকায়? মুসলমানের টাকায়। 100 কোটি টাকার বাড়ি এখানে আছে? এবার মুসলমানের মাথা হেড হলো, আলিমে দিনদের মাথা হেড হলো, সমস্ত জায়গার মুফতি কেরামরা এক জায়গায় বসলো, আজকে এই ব্যক্তি ব্যাংকের সুদ ছাড়লো, কালকে আর কেউ সুদ ছাড়বে, পরশু আর কোন মুসলমান সুদ ছাড়বে, এই সুদ ছেড়ে ছেড়ে তো মুসলমানের সুদের টাকায় বিরাট ব্যাপার হয়ে যাবে, যার জন্য ভারতের সমস্ত মুফতি কেরাম এবং বাইরাগত দেশের সমস্ত মুফতি কেরাম ভারতের জন্য মুসলমানদের ব্যাংকের সুদ নেওয়া জায়েজ করার দিয়ে দিয়েছে, অতএব ব্যাংকের সুদ জায়েজ আছে। এ ব্রাদার ইসলাম, এবারে কেউ বলবেন সুদ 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 সুদ, আপনি কি মশলা কি বুঝেন? হে সুদ সুদ, অবশ্যই সুদ সুদ। হ্যাঁ ব্রাদার ইসলাম, মশলা বুঝবেন জানবেন তারপরে মশলা দিবেন, এখন সব লোক মশলা দিতে লেগেছে। হ্যাঁ, যে মশলা হাদিসের হ জানে না সে মশলা ঝাড়ে,
চায়ের দোকান আর এখানে সেখানে। এ ব্রাদার ইসলাম, মশলা দেওয়া চারটা খানিক ব্যাপার নাই, জালান খুব সাবধান। আমার ইসলাম দরদি সুশিক্ষিত সমাজ, আমি যে আয়াত পড়েছিলাম সে আয়াত হচ্ছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। কোরআন বলল, হে মুসলমানেরা, তোমাদের জন্য আমার নবীর আদর্শটা নমুনা। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার নবীর আদর্শ নমুনা, মুস্তাফার আদর্শ নিবেন। একটা শিক্ষা দিলাম বিসমিল্লাহ, কানে রেখেছেন না ফেলে দিয়েছেন? কানে রেখেছেন বিসমিল্লাহ, প্রত্যেকটা কাজে বিসমিল্লাহ বলবেন ইনশাআল্লাহ। খেতে বসে বিসমিল্লাহ, ঘুমাতে গিয়ে বিসমিল্লাহ, বিছানায় বিসমিল্লাহ, চলতে গিয়ে বিসমিল্লাহ বলবেন তো, কিন্তু হারাম কাজে বলবেন না। চুরি করবেন বিসমিল্লাহ বলে তা যেন না হয়, হ্যাঁ, হালাল কাজে, হারাম কাজে নয়। এ ব্রাদার ইসলাম, আর একটা শিক্ষা দিচ্ছি, এক বিসমিল্লাহির রহমান রহিম কানে রাখুন। দ্বিতীয় শিক্ষা, রাসূলে পাকের আদর্শ। আজ সমাজে লাঞ্ছিত, অপমানিত, আজ সমাজে কলঙ্কিত বৃদ্ধা মা বাবা, ভুল বললাম না ঠিক? সমাজে ঠাঁই নাই, মা বাবাকে বের করে ফেলে দিচ্ছে ছেলেরা। বহু রিপোর্ট আমার কানে আছে, আমি দেশ ফিরতা লোক বাবা, পশ্চিমবাংলার আমার প্রিয় মসজিদের মুখের দোয়াই। আমার প্রিয় মসজিদ মাথায় হাত বুলিয়ে দিয়েছেন, আপনাদের প্রিয় মসজিদ, আমার প্রিয় মসজিদ, তার হাত যেদিন থেকে পড়ে গেছে, আল্লাহ পাক এই গুনহেগারকে আনমোল করে দিয়েছে পশ্চিমবাংলার প্রত্যেকটা জায়গায়, ইনশাআল্লাহ যাতায়াত। বহু জায়গায় খবর পাচ্ছি ছেলে নিজের মাকে বাড়ি থেকে বের করেছে। বাড়িটা কার, ছেলের না মায়ের? মায়ের, যার বাড়ি তাকেই বের করছে। বউ হয়ে গেছে সব এখন, বুঝেছেন না, বউ হয়ে গেছে, বউ সব। একটা লোককে দেখছি বউকে ডাকছে জান বলে। আরে বাবা, জান তোমার, জান তো তোমার কাছে, যদি ওইটা জান তো কথাটা কে বলছে? এ ব্রাদার ইসলাম, অনুরোধ করব আমার বোনেরা কেউ রাগ করবেন না। আমরা লেখাপড়া জীবন আমার কেটেছে ইউপিতে, তো আমার মাদ্রাসার পার্শ্বে একটা ঘর ছিল, লোকটার নাম ছিল চিকু, খুব মনে পড়ে, লোকটার নাম ছিল চিকু। আর সে বাবা ইংল্যান্ডে চাকরি করত, আর ইংল্যান্ডের মেয়েকে বিয়ে করেছে। আর আমরা মাদ্রাসার পার্শ্বেই বাড়ি, একবারে আমরা পড়তাম বাহরাজ, মাদ্রাসার নাম ছিল মাসউদুল উলুম ছোটি তাকিয়া, মাদ্রাসার পার্শ্বেই বাড়ি। বিয়ে করে বউকে এনেছে, বউকে এনে ওখানে প্রথা হচ্ছে নতুন বউ এসে শ্বশুর ও শাশুড়ির পায়ে হাত দিয়ে সালাম করবে। তো চিকু বলছে, বউ এটা আমার আব্বা, ওটা আম্মা, যাও পায়ে সালাম করো। বলে, ছি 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 ছি, কি বলছো তুমি, ওদের পায়ে জীবাণু আছে, আমি হাত দেবো? শ্বশুরের পায়ে জীবাণু, শাশুড়ের পায়ে জীবাণু, হাত দিল না। একদিন দুদিন থাকলো ঝগড়া, বলে আমি এখানে থাকবো না, চলো ইংল্যান্ডে। আমি যদি জানতাম তোমার বাপ মা এমন, তোমার বাড়ি ঘর এমন, তো বিয়ে করতাম না। আমি তোমার এত বড় চাকরি দেখে বিয়ে করেছি, চলো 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 চলো। আফসোস, বেচারা চিকু, বউকে নিয়ে আবার পাঁচ দিনের মধ্যেই যেতে হলো। আবার দু তিন চার বছর পর ফিরে এসেছে একটা ছেলে সঙ্গে নিয়ে, আর ছেলেও হয়েছে তেমন দেখতে টপ একবারে, সুবহানাল্লাহ, ইংল্যান্ডিন চেহারা, খুব গোলগাল দেখতে ফাইন ছেলে, ছয় বছর বয়স। যখন বউ আসছে না, চিকু বারবার বাড়ি আসছে একা একা, আর আবার ওখানে যাচ্ছে চাকরিতে, বউ ওখান থেকে খবর দিচ্ছে চাকরি রিটায়ার্ড, এবার বলছে চলো এবার নিজের দেশে চলে যাব। বউ বলছে, হ্যাঁ যেতে পারি, শর্ত একটা। বলে, কি শর্ত? বলে, আগে তোমার বাপ যেটা খাই খাই করে কাঁচছে ওটাকে ফেলে আসো কোথাও, তারপরে যেতে পারি, না হলে যাব না। বলে, খাই খাই করে বুড়োটা কাঁচছে ওটাকে ফেলে এসো। হায় রে বউ, বউকে খুশি করার জন্য, বউকে রাজি করার জন্য, বউকে নিজের বাড়িতে আনার জন্য, নিজের বৃদ্ধা বাপকে গাড়ি রিজার্ভ করে গাড়িতে বসিয়ে জঙ্গলে ফেলতে গিয়েছে। চোখের দেখা ঘটনা বলছি ব্রাদার,
এ ব্রাদার ইসলাম ছয় সাত বছরের ছেলে তার সঙ্গে বাপকে নিয়ে যাচ্ছে গাড়ি করে। বাপ কিছু জানছে না যে আমাকে আজ জঙ্গলে রাখতে যাচ্ছে, আমাকে আজ অন্য কোন জায়গায় ভাড়া ঘরে রাখতে যাচ্ছে। বাপ গাড়িতে চেপে চলে গেল, ডাক্তারের নাম করে নিয়ে যাওয়া হচ্ছে। নিয়ে গিয়ে একটা কুড়ে ঘরের মধ্যে বাপকে বসছে, বলছে আপু জান আজ থেকে তুমি এই ঘরে থাকো, আমি তোমার খাবার দাবার পৌঁছে দেবো। বলে বেটা কেন? বলে আপু যদি তুমি বাড়িতে থাকো তোমার বউ আসবে না, আমার বউকে দেখবো না তোমাকে দেখবো, তাই তোমাকে কুড়ে ঘরে রেখে গেলাম। আল্লাহ আল্লাহ, একটা থালা দিচ্ছে, একটা কম্বল দিচ্ছে, একটা বালিশ দিচ্ছে, আর একটা ওড়ানির জন্য চাদর দিচ্ছে। বেটা আব্বাকে বলছে আব্বা জান আপনি ভুল কাজ করছেন। বলে কি কাজ? বলে আব্বু জান এই কম্বলটাকে দু টুকরো করুন, এক টুকরো আমার দাদুকে দেন আর এক টুকরো আমাকে দেন। বলে বেটা তোমার আব্বার কি অর্থের কম আছে? তুমি কেন একটা টুকরা কম্বল নেবে? বেটা কেন তুমি এক টুকরা চাদর নেবে? কেন এক টুকরা থালা নেবে? তো বেটা বলছে আব্বু জান আমি শিক্ষা তো পেয়ে গেলাম, আপনি তো আমাকে শিক্ষা দিয়ে দিলেন যে বাপ যখন বুড়ো হয় তাকে কুড়ে ঘরে ফেলে দিতে হয়। অট্টলিকা বাপের জন্য নয়, দালান বাপের জন্য নয়, গদি বাপের জন্য নয়, বক্স খাট বাপের জন্য নয়। আব্বু জান আজ বুড়ো দাদুকে আপনি ফেললেন, কাল যখন আপনি বুড়ো হবেন এই অর্ধেক কম্বল দিয়ে আমি আপনাকে জঙ্গলে রেখে যাব, এই অর্ধেক চাদর দিয়ে আমি আপনাকে জঙ্গলে রেখে যাব। বাপের ব্রেনটা ঘুরে গেল, বেটা আকাল মান হয়ে গেছে। এ ব্রাদার ইসলাম শিক্ষা নেন, আপনি বড় বড় বেটাকে রেখে নিজের বাপকে গালি দেন, মাকে অশ্লীল ভাষা কথা বলেন, মা বাবাকে ভাত দেন না, আপনার বেটা তো শিক্ষা পেয়ে গেল যে বিয়ের পর বাপকে গাল দিতে হয়, বিয়ের পর মাকে গাল দিতে হয়, বিয়ের পর মা বাবাকে ভাত দিতে হয় না। আপনি তো আপনার বেটাকে শিক্ষা দিয়ে দিচ্ছেন, কেন যাচ্ছেন পীরের কাছে আর কেন যাচ্ছেন মৌলভীর কাছে যে হুজুর একটা তাবিজ দেন না, বাপ আমাকে আমার ছেলে দেখতে পারে না। সালো বলছে এ ব্রাদার আপনি তো সালো বলেছেন, আপনার বেটা কেন বলবে না? এ ব্রাদার ইসলাম যার জন্য বলছি, আপনি যদি ঠিক হয়ে যান আপনার ঘর ঠিক হয়ে যাবে, আপনি যদি বিগড়ে যান আপনার ঘর বিগড়ে যাবে। অতএব শিক্ষা দিলাম, শুনে নেন রাসূলুল্লাহর আদর্শ। আমার রাসূল আপনার রাসূল একদিন মসজিদ নববীতে দাঁড়িয়ে নবী আমার খুতবা পড়ছেন, বলুন সুবহানাল্লাহ, নবীর জুমার খুতবা দিচ্ছেন, নবী আমার খুতবা দিতে দিতে আল্লাহু আকবার আল্লাহু আকবার মেম্বার থেকে নিচে দাঁড়িয়ে গেছেন আর নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন। সাহাবীয়ে রাসূলরা আশ্চর্য হয়ে গেলেন, নবী পাক সাল্লাম আজকে মসজিদের মেম্বার ছাড়লেন কেন, নিচে নামলেন কেন? সাহাবীয়ে রাসূল নবীর দিকে তাকিয়ে আছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কার আদাবে কার সম্মানে মেম্বার থেকে নেমে দাঁড়িয়ে গেছেন? হুজুর আপনার আদাব তো দুনিয়া করবে, আপনি কার আদব করবেন? আল্লাহ আল্লাহ, নবী পাক সাল্লাম খুতবা শেষ করে দিয়ে বলে, এ সিদ্দিক একবার পিছন দিকে মুখটা ফিরে তাকাও। সিদ্দিক একবার পিছন দিকে ঘুরে দেখছেন তো একজন নেকাব পোষ খাতুন দাঁড়িয়ে আছে, বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, নেকাবে ঢেকে একটা মেয়ে লোক দাঁড়িয়ে আছে। হযরত আবু বকর সিদ্দিক জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ ওই নেকাব পোষ খাতুনটা কে যার জন্য আপনি মিম্বার ছেড়ে দিলেন? নবী আমার বলছেন, এ আবু বকর সিদ্দিক ওই নেকাব পোষ খাতুনটা আমার দাইমা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমি দাইমা হালিমা সাদিয়া দেখে দেখে জুমার মেম্বার থেকে নেমে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবাটা পড়তেছিলাম। এ ব্রাদার আপনি নবীর উম্মত, আমার নবী শিক্ষা দিলেন, জুমার মেম্বারে দাঁড়িয়েছিলেন, মাকে দেখে মেম্বার থেকে নেমে গেলেন, বলুন তো বুকে হাত দিয়ে আজ উম্মতে রাসূল হয়ে শ্বশুর বাড়ির বস খাট কি মায়ের জন্য ছাড়তে পেরেছি, বাপের জন্য ছাড়তে পেরেছি? মা শীতশীতে ঠান্ডা মাটির উপরে ঘুমাচ্ছে, মা বাপ শীতশীতে ঠান্ডা বিছানায় ঘুমাচ্ছে, আপনি বস খাটে নিজের বউকে নিয়ে ঘুমাচ্ছেন। এ ব্রাদার আজকে মা বাবার জন্য নিজের আরামের বিছানা ছাড়তে পারলাম না, তো আল্লাহ পাককে কি করে পেতে পারি? এ ব্রাদার আপনাদের কাছে অনুরোধ রাখবো, দেখুন জান্নাত নামাজে নাই জান্নাত, রুকুতে নাই জান্নাত, সুজুদে নাই জান্নাত, মক্কাতে নাই জান্নাত, আপনার মায়ের পায়ের তলায় আছে। এ ব্রাদার ইসলাম যদি কেউ জান্নাত পেতে চান, মাকে পেয়ে যান, মাকে পেয়ে যান। আমার রাসূলুল্লাহ বলে দিয়েছেন জান্নাত অন্য কোথাও নেই, মায়ের কদমের তলায় আছে। অতএব যারা বিধবা অবস্থায় মা বাবাকে পেয়েছেন, আমি বলবো সকাল সন্ধ্যা মায়ের কদম বসি করুন, আরে মায়ের কদম চুমে নেওয়া জান্নাতে গেট কে চুমে নেওয়া। বেশ সুবহানাল্লাহ,
যেখানে জান্নাতি গেট সেটাকে আমরা চুমলাম না। চুমেছি বলুন, চুমেছি। হ্যাঁ, মায়ের পা ধরে ছুঁড়ে দিচ্ছি। মাকে আপনি ছুঁড়েননি, নিজের জান্নাতকে ছুঁড়েছেন। মাকে কষ্ট দেননি, নিজের জান্নাতকে কষ্ট দিয়েছেন। মাকে ভাত দেননি, নিজের জান্নাতকে ভাত দেননি। চিন্তা করেছেন ব্রাদার ইসলাম? আমার দিনদার আল্লাহ ওয়ালা ভাইরা, আপনাদের নিকটে আবেদন রাখবো, মাকে চিনুন, মাকে চিনুন। এ ব্রাদার ইসলাম, মায়ের দিকে লক্ষ্য করুন, বয়স্ক পিতার দিকে লক্ষ্য করুন। দুটা শিক্ষা দিলাম, একটা বিসমিল্লাহ, একটা মা আর বাবা। আর একটা শিক্ষার দিকে এগিয়ে আসুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আর এক হাদিস আলোচনা করি আপনাদের কাছে। আমার রাসূল, আপনার রাসূল কালকে ময়দানে মাহশারে কার সঙ্গে দাঁড়িয়ে থাকবেন বলুন তো? নবী আমার কার সঙ্গে দাঁড়িয়ে থাকবে? নবী পাক সাল্লাম হাসরের দিন গরিবদের সঙ্গে দাঁড়াবেন বলুন। সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাল্লাহ। কার সঙ্গে? গরিবদের সঙ্গে। আহা, এ গরিবেরা, তোমাদের কপাল পাঁচ পোয়া। গরিবদের সঙ্গে আমার নবী থাকবেন। ধনী হতে চান? হ্যাঁ, অট্টালিকার মালিক হতে চান? চান না? কেন? ধনের জন্য তো নামাজ পড়ছেন না, ওই ধনী হওয়ার জন্য তো রোজা রাখছেন না, ধনী হওয়ার জন্য তো ইবাদত করছেন না। নামাজ পড়তে যায় তো জমি খোঁড়া হবে না, ধনের জন্য নামাজ ছাড়ছেন না, ধনী হবেন না মানে? সবাই তো ধন চাইছেন বাবা। এ বাবা, এ দুনিয়ার ধন কদিনের গো? আছে আছে, নাই ঘড়িতে ঘন্টা পলকে নাই, তাই না? আরে ধনী সেখানে হন, সেখানে যদি ধনী হয়ে যান, সেখানে যদি সম্মান পেয়ে যান, তো তা আয়ামত হাসরের সম্মানই সর্বশ্রেষ্ঠ সম্মান। সুবহানাল্লাহ। ব্রাদার ইসলাম, আমার রাসূল, আপনার রাসূল বলুন তো, ধনী ছিলেন না গরিব ছিলেন? নবী কি ছিলেন? খালাককে হাকিম হুকুম আর রিজিককে কাসিম হুকুম, জো মিলা তুমসে মিলা, তুম পে করো রো দরুদ। আলা হযরত বলছেন, বেশক সুবহানাল্লাহ, গোটা আলামের মালিক রাসূলুল্লাহ, আর যে গোটা আলামের মালিক সে ধনী না গরিব? বলুন কি, ধনী না? কিন্তু আমার রাসূলের জীবনী যখন পড়বেন, তো রাসূলুল্লাহ তালি দেওয়া কাপড় পরেছেন, রাসূলে পাক তালি দেওয়া কাপড় পরেছেন। আমার রাসূলুল্লাহর জীবনী যখন পড়বেন, তো নবী পেট মোবারকায় পাথর বেঁধে রেখেছেন, কিন্তু কেউ ক্ষুধার্ত আসলে নবী তাকে খাবার দিয়েছেন। ক্ষুধার্ত কেউ আসলে নবী মুস্তাফা তাকে খাবার দিয়েছেন। আজকে আমরা দিয়ে থাকি, দিয়ে থাকি বস্ত্রহারাদেরকে বস্ত্র। এ ব্রাদার, কালকে ময়দানে মাহশারে সাত শ্রেণীর লোক বিনা হিসাবে জান্নাতে যাবে বলুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হিসাব নেওয়া হবে না, সাত দল লোক। ওই সাত দল কে? তার মধ্যে একটা দল হবে দরিদ্ররা, ফকিরেরা দাঁড়িয়ে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, আমার দরিদ্র বান্দারা তোমরা জান্নাতে যাও, তোমাদেরকে দুনিয়াতে দরিদ্র করেছিলাম, তোমরা আমার সবর করেছিলে, যাও আজ তোমাদের জন্য আমার জান্নাতের দরজা খোলা আছে, যাও তোমরা চলে যাও। ওই দরিদ্ররা দাঁড়িয়ে থাকবে, থরথর করে কাঁপবে, আল্লাহর বারগাতে বলবে, আল্লাহ আমরা জান্নাতে যাব না, তুমি জান্নাতে যেতে বললে জান্নাতে যাব না। আল্লাহ পাক বলবে, বান্দা তোমরা কি চাও, কেন জান্নাতে যাবে না? তারা বলবে, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে দরিদ্র করেছিলে, আমাদের বস্ত্রের কাপড়, আমাদের শরীরের তনু ঢাকার কাপড় পর্যন্ত ক্রয় করার ক্ষমতা ছিল না, এরপর দিগার আলাম পেটকে খাওয়ার দেওয়ার মতো অর্থ ছিল না, শরীরের ক্ষমতা ছিল না যে রোজগার করে পেটটা নিভাই, এরপর দিগার আলাম তোমার বান্দাদের দ্বারে দ্বারে ফিরেছি, তোমার বান্দারা যারা এক মুষ্টি চাল দিয়েছে, যারা এক
একটা বস্ত্র দান করে আমি ইজ্জতকে লুকিয়ে রেখেছি। এ খোদাবন্দে কুদ্দুস, যারা এক মুষ্টি চাল দিয়েছে, যারা একটা বস্ত্র দিয়েছে, আমি তাদেরকে সঙ্গে না নিয়ে জান্নাতে যেতে পারি না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবে, ই আমার দরিদ্র বান্দা, যাও যাও দুনিয়ার মাটিতে, যে তোমাকে একটা কাপড় সাহায্য করেছিল, যে এক টুকরা রুটি খাওয়িয়েছিল, তাকে তুমি চুনে চুনে বেছে বেছে বের করে নিয়ে আর আমার জান্নাতের দিকে চলে যাও। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ইসলাম দরিদ্রকে খাওয়িয়ে কি পেলেন? কি পেলেন? জান্নাত পেলেন। তো দরিদ্রকে দেখে নাখে কাপড় দিয়ে আজ আমরা, দরিদ্রকে দেখে নাখে কাপড় দিয়ে, দরিদ্র বাড়িতে আসলে গেট লাগাই, হয়তো টাকা ধার চাইতে আসবে। হ্যাঁ, দরিদ্র ব্যক্তি, গরিব ব্যক্তি আসলে হয়তো টাকা ধার চাইতে আসবে। গেটটা টুক করে বন্ধ করে দিলাম, বাড়িতে কর্তা শুয়ে আছে, তবুও বিবি বলে, নাই রে উমুকের বাপ নাই বাড়িতে, কিন্তু কর্তা শুয়ে আছে। হ্যাঁ, মিথ্যা বলে দি দরিদ্রদেরকে। হে ব্রাদার, কান খুলে শুনুন, যদি জান্নাত পেতে চান, দরিদ্ররা আপনি হয়ে যান, তো আপনার আল্লাহ আল্লাহ রাসূল হয়ে যাবে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আপনি জানেন দরিদ্রতার, দরিদ্র তার নিভিয়ে দিয়ে কি স্বভাব আছে? মনে পড়ে গেল আমার একটা ঘটনা। একজন দরিদ্র ব্যক্তি কাঠ কাটতেন, তার নাম ছিল রবি বিন সুলাইমান। কি নাম? রবি বিন সুলাইমান। সে জঙ্গলে কাঠ কাটতো, বাজারে বিক্রি করত, সন্ধ্যায় যে কাঠের বিক্রির পয়সা হতো সেটা দিয়ে বাজার করে নিয়ে যেত, তবে বাড়িতে হাঁড়ি চাপত, না হলে চাপত না। ও রবি বিন সুলাইমান আশিকের রসুল ছিলেন, তার প্রাণে আমার হুজুর বলে গেলেন, মদিনার মহব্বত, মদিনার জিয়ারতের মহব্বত, মদিনা দর্শনের মহব্বত ছিল। রবি বিন সুলাইমান কোনদিন রাত্রিতে খেতেন আর কোনদিন খেতেন না, টাকাটা জমা রাখতেন। আল্লাহ আল্লাহ, কেন জমা রাখতেন? মনে করেছিল এই টাকাগুলো যখন জমে যাবে, তো অনেক টাকা যখন জমবে, আমি আল্লাহ রসুলের দেশ মদিনা যাব, আল্লাহ রসুলের দেশ মদিনা যাব, আল্লাহর কাবার টপ, আল্লাহর কাবার টপে যাব, অর্থাৎ হজ পাকে যাব। কয়েক বছর ধরে টাকা জমাতে জমাতে রবি বিন সুলাইমানের কাছে 1400 দিরহাম টাকা হয়েছে। কত? 1400 দিরহাম। আসতো বাবা, হজিরা হাজিরা হজে যাই, সুবহানাল্লাহ, মাত্র 5-6 ঘন্টার ব্যাপার না, আসতে 5-6 ঘন্টা, যেতে 5-6 ঘন্টা, প্লেনে উড়োজাহাজে, তখন গিয়েছে সাওয়ারিতে 3 মাস 4 মাস 6 মাস, আর বাড়ি ফিরে আসলো তো জানলাম যে ফিরে এসেছে, আর যদি না আসলাম তো জানলাম মারা গেছে। আর এখন তো কাবার টপ করছে, বাড়িতে হ্যালো করছে, হাজরা আসওয়াদে চুম্বন করছে, বলে দিল এ হাজরা আসওয়াদে চুম্বন করছি, সব খবর পাওয়া যাচ্ছে, গরম না শীত না বর্ষা, এত দূর কোম্পানি সুবিধা করে দিয়েছে যে 50 টাকা পাওয়ার মেরে নাও সারাদিন ফ্রি, 50 টাকা পাওয়ার মেরে সারাদিন ফ্রি পেয়ে যাচ্ছে মোবাইল। এবার ফ্রিতে কবার বাতকম্য হয়েছে ওই খবরটা বাড়ি পেয়ে যাচ্ছে। ভুল বলছি? সারাদিন তো বলতে হবে কথা, কি বলবো তো, কতবার বাতকম্য হয়েছে, কতবার খেয়েছি, কতবার পেচ্ছাপ হয়েছে, কতবার পায়খানা হয়েছে, সব খবর। তো রবি বিন সুলাইমান 1400 দিরহাম টাকার পুটলিটা কোমরে বেঁধে নিয়ে আর হাসপাতালে বেরিয়ে গিয়েছে। খুব লক্ষ্য করে শুনুন, দরিদ্রের পাশে দাঁড়ালে কি পাওয়া যায়, গরিবদের সাহায্য করলে কি পাওয়া যায়। এ ব্রাদার ইসলাম, রবি বিন সুলাইমান চলতে চলতে রাস্তার মধ্যে দেখছে দুটি কচি কচি বাচ্চা, দুটি অনাথ বাচ্চা রাস্তার ধুলোবালিকে মেখে ছিঁড়া বস্ত্র পরে যেন শুয়ে আছে। রবি বিন সুলাইমানের হৃদয় কেঁদে উঠল, আল্লাহ এ বাচ্চা দুটি কে, এরা এমন ভাবে রাস্তায় কেন শুয়ে আছে? সাওয়ার থেকে নামলো, বাচ্চা দুটিকে জাগালো, এ বাবারা তোমরা কারা, তোমাদের ঘর নাই, তোমরা রাস্তার ধুলোতে কেন শুয়ে আছো, তোমাদের পরনের কাপড় নাই, তোমরা এত ফাটা বস্ত্র কেন পরে আছো? দুটি বাচ্চা বলে, আব্বা আপনি কে, আপনাকে চিনি না, আপনি এহরাম পরা অবস্থায় আছেন, আপনি হজ পাকে যাচ্ছেন, চলে যান। বলল, না বাবা আমি হজ পাকে যাব পরে। বলো বলো তোমরা কারা? দুটি বাচ্চা বলল, আপনাকে আমরা চিনি না জানি না, তবে আমরা দুটি ইয়াতিম সন্তান, আমাদের আব্বা ইন্তেকাল করেছে, আব্বা মারা গিয়েছে, আমার আব্বা জান কাঠুরিয়া ছিলেন, কাঠ কাটতেন, বাজারে বিক্রি করতেন, তবে আমাদেরকে খাওয়াতেন, আমার আব্বা ইন্তেকাল করেছেন,
আর কাট কাটার কেউ নেই, বাজারে বিক্রি করার কেউ নেই, আমরা দুটি ছোট ছোট ভাই। আম্মা জান কোনোদিন ভিক্ষা চাইতে পারেনি, তাই লজ্জায় আম্মা জান কারো কাছে হাত পাততে পারে না। আজ আমরা তিন দিনের অনাহারে আছি, আমার আম্মা জান আমাদেরকে ক্ষুধার্ত দেখে কাঁদেন, তাই আম্মা জানকে কাঁদাবো এটা ভালো মনে করি না। তাই বাড়ি থেকে বাইরে এসে খিদার তাড়নায় কাঁদতে কাঁদতে দুই ভাই রাস্তায় শুয়ে পড়েছি। তা বিবিন সুলাইমান চিন্তা করলো, আল্লাহ তোমার হস্তাকে যাব না গো মাওলা, এ রব্বে কাদির, এই আতিমদেরকে অসহায়দেরকে ক্ষুধার্ত রেখে যদি আজ সুলাইমান হজে যাই তো এর হজ কবুল হবে না। রবি বিন সুলাইমান করলেন কি, দুটি বাচ্চার ধুলো বালিকে ঝেড়ে দিয়ে বুকে জড়িয়ে নিয়ে কপালে চুম্বন করলো। বলুন সুবহানাল্লাহ। বাড়িতে নিয়ে গিয়ে তার বিধবা মাকে ডাক দিল, এ আম্মা জান এ তোমার দুই বাচ্চাকে নাও। বলে বাবা আপনি কে? বলে আমি একজন পথিক, হজপাকে যাচ্ছিলাম, হজপাকে যেতে যেতে ফিরে এসেছি। নাও না তোমার দুই বাচ্চা, খিদার তাড়নায় রাস্তার ধুলো মাটিতে শুয়েছিল, এই নাও তোমার বাচ্চা দুটিকে, আর নিজের 1400 দিরহাম টাকার প্যাকেটটা, টাকার ব্যাগটা কোমর থেকে খুলে ওই বিধবা মেয়ের হাতে তুলে দিল যে মা নাও এই টাকাগুলো নিয়ে নাও, বাজারে যাও, বাচ্চাদেরকে খাওয়ার এনে দাও, তুমি নিজেও খাও, দরিদ্রদেরকে খাওয়াও। এ আম্মা জান শোনো। আর আসসালামু আলাইকুম, নূর কম্পিউটার এন্ড জেরক্স বাহির চরার পক্ষ থেকে আমি মোহাম্মদ এহাসান আলী শেখ সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। নতুন নতুন জলসার জন্য এবং জলসার রেকর্ডিংয়ের জন্য যোগাযোগ করুন মোবাইল নম্বর 7699484902 ও 9153380704। এখানে ফটোগ্রাফি, জেরক্স, ল্যামিনেশন সকল প্রকার ছাপার কাজ করা হয়, এছাড়া ইলেকট্রিক বিল জমা নেওয়া হয় ও মোবাইল রিচার্জ করা হয়। সাহাবী রাসূল আল্লাহর নবীর খিজমতে মাসগুল, নবী আমার রাতে উঠেছে তাহাজ্জুদ নামাজ পড়বেন, সাহাবী রাসূল এক ঘোটা পানি নিয়ে দাঁড়িয়ে আছেন, মিসওয়াক নিয়ে দাঁড়িয়ে আছেন, নবীকে আমার দিবেন, আল্লাহু আকবার। নবী আমার বিছানা থেকে উঠলেন, বলে ইয়া রাসূলুল্লাহ আপনাকে দাওয়ার জন্য দাঁড়িয়ে আছি। নবী নিলেন, বলে বাবা চেয়ে নাও, তুমি পানি দিয়ে এসো, বলো তুমি এর বদলা কে নেবে। বলুন সুবহানাল্লাহ। চেয়ে নাও, আমি নবী, যা চাইবে তাই দেব, যা চাইবে তাই দেব। আচ্ছা বলুন তো, আমার কাছে যে সামান আছে তার চাইতে আমি বেশি দিতে পারবো? আপনি যদি বলেন মৌলভি এই মাইকটা চাই, মাওলানা ইলিয়াস সাহেব মাইকটা আমাকে দেন, দিতে পারবো, কারণ এই ভাইয়ের মাইক আমার দেওয়ার শক্তি আছে। হ্যাঁ, যদি বলেন মৌলভি পাগড়িটা চাইছি তো দিতে পারবো, যদি বলেন আপনার জুব্বাটা নিব তো দিতে পারবো। আচ্ছা আর একটা প্রশ্ন করি, আমার পেটে রোগ হয়েছে, পেটের অপারেশন করতে হবে, আমি চলে গেলাম সমুদ্রগড় হাই মাদ্রাসা কিংবা হাই স্কুল, গিয়ে হেডমাস্টারকে বলছি মাস্টার সাহেব আমার পেটে অপারেশন করতে হবে, অপারেশনটা করে দেন, আমি বোকা নই? আর যদি মাস্টার না জানাতে ছুরি চালিয়ে দেয় তো মাস্টারও বোকা, কি গো তাই না? হ্যাঁ, মাস্টার বোকা নয়, আমার দাঁতের অসুখ হয়েছে, আমাকে কিনতে হবে আলু, আমি চলে গেছি কাপড়ের দোকানে, ওগো 1 কেজি আলু দেন, বোকা বলবে না লোক আমাকে? আল্লাহ আকবার, ওর কাছে কাপড় আছে আলু নাই, দেবে কোথা থেকে? তো কিনে বলো বোকা। এবারে বলুন সাহাবি বোকা না নবী বোকা? প্রশ্ন করতে চাই, সাহাবি চাইছে ইয়া রাসূলুল্লাহ আপনার কাছে কিছু চাইবো না, জান্নাত চাইছে। জান্নাতের মালিক কে জিজ্ঞাসা করবেন তো বললেন আল্লাহ। জান্নাত দেওয়ার কাজ কার? খোদার। চাইছেন সাহাবি কার কাছে? নবীর কাছে। নবী আমার বললে যাও বিলাম, নবী আমার বললেন যাও বিলাম, বলে ইয়া রাসূলুল্লাহ শুধু জান্নাতই চাই না। বলে কি চাও? বলে ইয়া রাসূলুল্লাহ আপনার ঘরের পাশে ঘরটা চাই। বলে ইয়া রাসূলুল্লাহ আপনার ঘরের পাশে ঘর চাই। নবী আমার বললেন যাও বিলাম, এর নাম রাসূল আজম, এর নাম পয়গম্বর আজম। বলুন এমন কোন লোক আছে কারো নামাজ মাফ করিয়ে দিতে পারবে? 5 ওয়াক্তের নামাজ 3 ওয়াক্ত করে দিতে পারবে? পারবে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, আরব থেকে এক ইহুদি এসেছে, বলে ইয়া রাসূলুল্লাহ
আপনার হাতে হাত দিয়ে কালেমা পড়বো। নবী আমার বলে পড়ো, বলে ইয়া রাসূলুল্লাহ শর্ত আছে। বলে কি শর্ত? বলে ইয়া রাসূলুল্লাহ আমি এশা আর ফজরের নামাজ পড়বো না, দুই ওয়াক্তের নামাজ যদি আপনি মাফ করাতে পারেন তাহলে কলমা পড়া না হলে পড়বো না, চললাম ইহুদি থাকবো। নবী কার নাম যে কোরআনের বিধান বদল করতে পারে? তার নাম পয়গম্বর আজম মুহাম্মদ রাসূলুল্লাহ। কোরআন বলছে সুরানে সাথে মানুষ একসঙ্গে চারটা স্ত্রী রাখতে পারে, যদি তার অবস্থা থাকে, আওকাত থাকে, ধন থাকে, মাল থাকে, প্রথমা স্ত্রীর আদেশ নিয়ে তারপরে। আমার নবী কার নাম? নবী যখন আলীর সঙ্গে ফাতেমার বিয়ে দিল, আলীকে বলে দিল হে আলী শোনো, আমার ফাতেমা যতদিন বাহায়াত আছে ততদিন পর্যন্ত তোমার জন্য দ্বিতীয় বিয়ে করা হারাম করে দিল। কোরআন বলছে চারটা বিয়ে জায়েজ, আমার রাসূল আলীর জন্য হারাম করে দিল। কোরআনের বিধান কোথায়? রমির বিধান কোথায়? ইসলাম দরদে ভাই আসুন, কোরআন বুঝবেন। কোরআন এক জায়গায় বলছে ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তোমরা জিহাদ করো আমার রাস্তাতে, কোরআন বলছে। আর এক জায়গায় বলছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমার ধর্ম তোমার কাছে ভালো, আমার ধর্ম আমার কাছে ভালো। বলুন এতে যুদ্ধ আর আসলো, মারামারি আর আসলো, কাটাকাটি আর আসলো, হানাহানি আর আসলো, কিছু আসলো গো? তোমার ধর্ম তোমার কাছে ভালো, আমার ধর্ম আমার কাছে ভালো। যুদ্ধ নাই, মারামারি নাই, কাটাকাটি নাই, হানাহানি নাই, তুমি যা করছো তুমি করো, আমি যা করছি আমি করব। আগে বেড়ে আবার কোরআন বলছে কত জাহেদুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আমার রাস্তায় জিহাদ করো। বলুন কোন আয়াতের প্রতি আমল করবে, কোনটাকে মানবেন? একই কোরআন এক জায়গায় বলছে জিহাদ করো, ওই কোরআন আবার বলছে তোমারটা তোমার কাছে ভালো, আমারটা আমার কাছে ভালো। ইসলাম বরদি কোরআন মানবেন? কোরআন বুঝাটা চারটি খানিক কথা নয়, কাঠের মাথা নিয়ে কোরআন বুঝে নেবেন অত সহজ নয়। কোরআন যদি বুঝতে চান তঞ্জুল ইমান পড়ুন, কোরআন বুঝতে চান তাফসির পড়ুন। তো বলতেছিলাম কি, বলে ইয়া রাসূলুল্লাহ আপনার পার্শ্বে জান্নাত চাই, নবী আমার বললেন যাও দিলাম, বলুন সুবহানাল্লাহ। কোরআনের আইন কেউ মাফ করাতে পারে? পারবে না। নবী মাফ করিয়েছেন বুখারী শরীফ রমজান মাস, আল্লাহু আকবার, একজন সাহাবী এসে দাঁড়িয়ে গেছে থরথর করে কাঁপছে, বলে ইয়া রাসূলুল্লাহ গর্ক হয়ে গেলাম, ধ্বংস হয়ে গেলাম। নবী আমার বলছেন কেন বাবা? বলে ইয়া রাসূলুল্লাহ রমজানের রোজা ছিলাম, বলে বায়েস ছিলে তো কি হলো? বলে ইয়া রাসূলুল্লাহ দিনের বেলায় স্ত্রীর সঙ্গে সঙ্গম করে নিয়েছি, দিনের বেলায় স্ত্রীর সঙ্গে মেলন করে নিয়েছি, দাহা রোজা কাজা করে দিয়েছি, হুজুর কাফফারা কি দিব? কি দিব নবী? নবী আমার বললেন একটার বদলে একটানা ষাটটা রোজা করতে হবে, একটার বদলে একটানা ষাটটা রোজা করতে হবে। রোজা থেকে দিনে সঙ্গম করলে রোজা ছুটে যাবে। বলে ইয়া রাসূলুল্লাহ আমি বিমারি পারবো না, ইয়া রাসূলুল্লাহ আমি বিমারি পারবো না। নবী আমার বলল ষাটটা মিসকিনকে খাওয়িয়ে দিতে হবে। বলে ইয়া রাসূলুল্লাহ এটাও পারবো না। বলে তাহলে কিছু কাপড় মিসকিনদেরকে দান করে দিতে হবে। বলে ইয়া রাসূলুল্লাহ এটাও পারবো না। বলে চল্লিশ জনকে খাওয়াতে হবে। বলে ইয়া রাসূলুল্লাহ এটাও পারবো না। বলে কুড়ি জনকে খাওয়াতে হবে। বলে ইয়া রাসূলুল্লাহ এটাও পারবো না। বলে দশ জনকে খাওয়াতে হবে। বলে ইয়া রাসূলুল্লাহ এটাও পারবো না। বলে পারবে না? বলে না। এমন সময় এক সাহাবায়ে রাসূল এক ঝুড়ি খেজুর নিয়ে আসছেন, মাথায় করে নবী পাককে এসে দান করলেন, ইয়া রাসূলুল্লাহ খেজুরটি দিলাম। নবী আমার বলছেন যাও বাবা এই খেজুরটি তুমি বিতরণ করে দাও, তোমার রোজার কাফফারা হয়ে যাবে, তোমার রোজার কাফফারা হয়ে যাবে। কোরআন বলছে একটার বদলে ষাটটা করতে হবে। নবী আমার বলছেন খেজুর বন্ধন করে দাও, কাফফারা আদায় হয়ে যাবে। কোরআনের বিধান দেখুন, নবীর বিধান দেখুন। আল্লাহু আকবার, নবী কার নাম যে নবী আজম সাল্লাম বিধান বদল করার ক্ষমতা রাখে? আল্লাহু আকবার। বলে ইয়া রাসূলুল্লাহ আমার বহন করে নিয়ে যাওয়ার মতো ক্ষমতা নাই মাথাতে, মাথাতে নিয়ে যেতে পারবো না হুজুর। নবী আমার বলে যাও এক উট রয়েছে, উটটা নিয়ে চলে যাও।
উট নিয়ে চলে যাও। বলে ইয়া রাসূলুল্লাহ উট তো দিলেন কিন্তু উটে খেজুরটা তুলতেও পারবো না। নবী আমার দুইজন সাহাবীকে দেন বলে তুলে দাও, তুলে দেওয়া হলো। বলে হুজুর উটটা ফেরত দিতে হবে, ঝুড়িটা ফেরত দিতে হবে। বলে হ্যাঁ। বলে ইয়া রাসূলুল্লাহ খেজুরটি আমি বন্টন কি করব, আমার বাড়িতে ছেলে মেয়েরা তিন চার দিনের অনাহারে, নবী তারাই তো খেয়ে শেষ করে দেবে। বলে যাও, আমি বিশ্বস্ত নবী বলে দিলাম তুমি বাড়িতে খেজুরটা বন্টন করে খেয়ে নাও, তোমার কাফফারা আদায় হয়ে যাবে। এই নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ্জাজ সামনে ইসলাম যে বিধানকে রদ্দ প্রমাণ করে দিতে পারে। আজকে বলছেন নবী কার নাম, নবী আমার মতো এমন কোন বাপ আছেন কোরআনের বিধানকে পাল্টে দিতে পারেন? কারো ক্ষমতা নাই। নবী আজম সাল্লাম বিধানকে বদল করে দিতে পেরেছেন। কোথায় আজকে আপনি আমার ইসলাম দরদে ভাইরা, সুশিক্ষিত সমাজ? নবী আজম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যার পবিত্র ইশারায় চন্দ্র দুইখণ্ড, যার পবিত্র ইশারায় ডুবা সূর্য উদিত, যার পবিত্র আঙ্গুলি থেকে পানির ঝর্ণা প্রবাহিত হয়েছিল, আল্লাহু আকবার, যার কুল্লি মুবারাকায় হুদাইবিয়ার কূপ পানিতে পরিপূর্ণ হয়েছিল, যে নবী আজম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জবানটা আজকে সুন্নি ওলামায়ে কিরাম আমার নবীর জবানকে জবানুল্লাহ বলেছি, আমার নবী আজম সাল্লামের জবানটা খোদার জবান, আমার নবীর হাতটা ইয়াদুল্লাহ, নবীর হাতটা খোদার হাত, আমার নবী পাক সাল্লামের শ্বাসটা নিশানুল্লাহ, আমার নবীর শ্বাসটা খোদার শ্বাস। মুআজ্জাজ সামিনে কিরাম, ইসলাম দরদী ভাইরা, সুশিক্ষিত সমাজ, নবী আজম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজকে নবী কার নাম? আসুন আমার ইসলাম দরদি ভাইরা, তাবলীগের কিতাব তাবলীগুন নেসা সেই বইয়ের মধ্যে লিখছে নবী কার নাম। মদিনার মধ্যে যখন নবী ইন্তেকালের খবরটা এলান হয়ে গেল, যেই তাবলীগ রাজকে বলে নবী মরে মাটির সঙ্গে মিশে গেছে তাদের বই তাবলীগুন নেসা, সেখান থেকে দলিল পেশ করছি, আল্লাহু আকবার, নবীর ইন্তেকালের খবরটা ছড়িয়ে পড়েছে মক্কার মধ্যে মদিনার মধ্যে যে নবীর ইন্তেকাল হয়ে গেছে। সাহাবায়ে কেরাম আসলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, কার নাম আবু বকর সিদ্দিক, যে নবী আজম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি পুরুষদের মধ্যে সর্বপ্রথম ঈমান এনেছিলেন, সাইয়্যিদেনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহু আকবার, যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হুজুরের ইশারায় আগুন জ্বলন্ত আগুন বন্ধ হয়ে যেত, যে আবু বকরের ইশারায় আল্লাহু আকবার পানির স্রোত বন্ধ হয়ে যেত, সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আসলেন আমার দয়ার নবী বিশ্ব নবী আম্মা জান আয়েশা সিদ্দিকার হুজরার মধ্যে ইন্তেকাল করেছিলেন, আল্লাহু আকবার, হুজরার মধ্যে প্রবেশ করলেন, নবী পাক সাল্লামের পা মুবারাকার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদলেন, কান্নার পর মস্তকের দিকে গেলেন, মাথার কাপড়টা হটিয়ে দিয়ে কাঁদছেন। সাইয়্যিদেনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বরদাস্ত করতে পারলেন না, আমার নবী আজমের পবিত্র পাক মুখে চাঁদ মুখে কয়েকবার বসা দিয়ে দেন, কয়েকবার চুমা দিয়ে দেন, দিয়ে বেরিয়ে বসে আছেন, আল্লাহু আকবার, কেঁদে পাগল পাড়া হচ্ছেন। উমারে ফারুক আসলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত আমিরুল মুমিনিন উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আসার পরে আবু বকর সিদ্দিককে জিজ্ঞাসা করছেন, এ আবু বকর সিদ্দিক আমাকে আদেশ দিন, আমি নবীকে দেখার জন্য যাব, আল্লাহু আকবার। এখানে বাবা একটা পয়েন্ট, নবী তো সকলেরও নবী, উমারেরও নবী, উসমানেরও নবী, আলীরও নবী, আবু বকরেরও নবী, কিন্তু আবু বকর দেখতে গেল আদেশ নিল না, উমার দেখতে যাচ্ছে আবু বকরের আদেশ নিচ্ছে, কারণটা কি? আমার নবী আজম ওয়াফাতের পূর্বে আবু বকরকে ইমাম বানিয়ে দিয়েছে, আমার নবী আজম আবু বকরকে খলিফা নির্বাচন করে দিয়েছে। আজকে ওয়াহাবি নিজের কিতাবে লিখেছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে আল্লাহু আকবার সাহাবায়ে কেরামরা নিজেদের মধ্যে খলিফা নিয়ে দলাদলি চলছিল, খলিফা নিয়ে মারামারি চলছিল, একেবারে গলগলিয়ে ভুল ঘটনা, নবী আজম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াত থাকা অবস্থায় আবু বকরকে ইমামতি দান করেছিলেন, আবু বকরকে খেলাফত দান করেছিলেন। ইমামের কি সম্মান,
শিক্ষা দিয়ে দিলেন উমারে ফারুক ইমামের কি মর্যাদা, শিক্ষা দিলেন উমারে ফারুক ইমামের কি মর্যাদা, শিক্ষা দিলেন উমারে ফারুক নবীকে দেখতে যাচ্ছেন ইমামের আদেশ নিয়ে নিচ্ছেন, নবীকে দেখতে যাচ্ছেন খলিফার আদেশ নিয়ে নিচ্ছেন। আল্লাহু আকবার। সাইয়েদেনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, হ্যাঁ উমার যাও যাও। উমারে ফারুক আসলেন আমার দয়া নবীর কদম মুবারাকার পার্শ্বে দাঁড়িয়ে দাঁড়িয়ে, পা মুবারাকার পার্শ্বে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে লাগলেন, কাঁদতে কাঁদতে মস্তকের দিকে গেলেন, মাথার কাপড়টা যখন হটিয়ে দিয়েছেন কুরবান যাও মুসলমান, আল্লাহর নবীর ঠোঁট মুবারাকা যেন নড়ছে, আল্লাহর নবীর ঠোঁট যেন কি গাইছে, উমারে ফারুক মনে করলেন হয়তো বিশ্ব নবী কোরআনের কোন শেষ আয়াত বলবেন, হয়তো বিশ্বের নবী হাদিসের কোন শেষ কথা বলবেন, হয়তো বিশ্বের নবী আমাকে কোন ওসিহাত করবেন, হয়তো বিশ্বের নবী আমাকে কিছু বলবেন। সাইয়েদেনা উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আস্তে আস্তে করে নিজের কর্ণটা নবী পাক সাল্লামের চাঁদ ঠোঁটখানার ঠোঁট মুবারাকার পার্শ্বে নিয়ে গেলেন, দেখে শুনতে পেলেন আল্লাহর নবী দয়ার নবী কোন কোরআনের আয়াত পড়লেন না, নবী আজম সাল্লাম উমারকে ওসিহাত করলেন না, নবী আজম সাল্লাম ইসলাম সম্পর্কে কিছু বললেন না, আমার দয়ার নবী যেন রব্বে হাবলি উম্মতি রব্বে হাবলি উম্মতি করে দাম কম না। এখন বোম্বাই খেটে সব ঘর বাড়ি করে নিল, কি ভুল বলছি? কিন্তু ও বেচারা আপনার মসজিদ যে পাঞ্জেখানা আজান দিচ্ছে নামাজ পড়েছে এটা আপনার ভাগ্য, আপনি তাকে বেতন দেন 1,500, পড়তে গেল সাবে বাড়াতে 5 টাকা দিলাম, কত মূল্য যদি চেয়ে নাই 10 টাকা, 10 টাকা বাপরে 5 মিনিট পড়ার 10 টাকা, ওই বাপ দাদু দিয়েছে 5 টাকা এখনো 5 টাকা। আচ্ছা বাপ দাদু 5 টাকা কেজি চাল কিনেছিল, এখন ক টাকা কেজি চাল? হ্যাঁ চালের দাম বাড়লো, পেঁয়াজের দাম বাড়লো, মুরগির দাম বাড়বে না কি? সবাইয়ের দাম বাড়ছে, মুরগির দাম বাড়বে না? মৌলবীর দাম বাড়াতে চাইলাম না, ওই 5 টাকা দিয়েছি দাদু দিয়েছে সাবে বারাতের পড়ার, এখনো দিচ্ছি 5 টাকা। ব্রাদার আলিমে দিনদের তো আপনারা যদি আলিমে দিনদের প্রতি আপনারা লক্ষ্য না দেন কি তারা কি ভিক্ষা করে খাবে? হ্যাঁ আলিমে দিন যে আপনার জানাজার মালিক, যে আপনার নাজাতের দুয়ার মালিক, তার দিকে আপনার লক্ষ্য না? ব্রাদার ইসলাম সাবধান, আলেমে দিন রাসূলের ওয়ারিস, ওয়ারিসের নবীর সঙ্গে সৎ ব্যবহার করো, ওয়ারিসের রাসূলের দিকে লক্ষ্য রাখো। একজন ইমাম তার নাজরানা কেউ দিতে পারবে না ব্রাদার, একজন ইমামের মজুরি দেওয়া যায় না, একজন ইমামের মজুরি এটাই যে তার গোটা সংসারটা যেন আরামে চলে, এতটুকু বেতন তাকে দাও। আমরা দি কত? 1,500, 5,000, 800, 900। ইমাম সাহেব নামাজ পড়াতে পড়াতে যদি এক এক বাড়ি চলে যায় সাইকেল পিটিয়ে জমিতে ধান রোপণ করা আছে, ও মাওলানা সাহেব তোমার ধানের জমি দেখবে না মসজিদ দেখবে, বলে দিয়ে থাকি আমরা, ভুল, এটা ভুল। এ ব্রাদার ইসলাম এমন আচরণ করবেন না, ইমামদের প্রতি কথা বলবেন না। যদি কোনো মাওলান সাহেব যদি দেখা গেল ফজরে উঠতে পারেনি, ফজরের নামাজ পড়ে মুক্তাদিরা দেখলাম কদিন আগে একটা জায়গায় জালসা গিয়েছিলাম, বিরাট ঝগড়া, ইমাম সাহেবকে তাড়াতে হবে, বলে কেন? বলে জুমার দিন ফজরের নামাজে ইমাম উঠলেনি, বিরাট ঝগড়া। আমাকে স্টেজে টোকেন দিয়ে দিয়েছে, মাওলানা আমাদের মাওলানা সাহেব ফজরের জুমার দিনে ফজরে উঠতে পারেনি, এই ইমামের নামাজ পড়া যাবে? আমি ইমাম সাহেবের দিকে তাকালাম, তো আমার মতন জওয়ান, হারে খ্যাপার দল, তাদেরকে ডাকলাম যে স্টেজে উত্তরটা দেবো না, চলো মসজিদে গিয়ে দেবো। ডাকলাম যে আপনাদের ইমাম সাহেব আছেন, ও বেচারা জওয়ান মানুষ, হতে তো পারে কোন রকমের শরীরের কন্ডিশন খারাপ, ঘুম আর নও মনিসফুল মাউত, ঘুম অর্ধেক মাউত, ঘুম হয়তো ভাঙেনি, তো একদিন নামাজ কাজা হয়েছে, যার জন্য কাজার আদা আছে তুমি মসজিদ থেকে বের করে দেবে? কে বললো তোমাকে মসজিদ থেকে বের করতে? একদিন নামাজ পড়াইনি বলে মসজিদ থেকে বের? আরে জানি এ ব্রাদার ইসলাম, একজন আলিম যদি সারা রাত ঘুমিয়ে থাকে আর একজন সাধারণ সারা রাত দাঁড়িয়ে ইবাদত করে, তো একজন আলিমের ঘুমানো ওই দাঁড়িয়ে ইবাদতকারীর থেকে বেস্ট। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বেশা আলিমের নামাজ দেখছে, আলিমের নামাজ দেখছে। ব্রাদার ইসলাম সাবধান, সতর্ক, আলিম ও তোলবা থেকে,
এরা রাসূলের মেহমান, ওরা রাসূলের ওয়ারিস। কথা বলবেন সাবধানে, আলেম যদি কোন রকম ত্রুটি করে দেয় শুনেন, আলেমের বিচার আলেম করবে, আলেমের বিচার সাধারণ করতে পাবে না, আলেমের অন্যায়ের বিচার আলেমে দিন করবে, মুফতির বিচার মুফতি করবে, সাধারণের হক না। এ ব্রাদার ইসলাম, আজ কিছু দিতে এসেছিলাম দিয়ে গেলাম, কারণ জায়গা জায়গা যে তালবিনে আর ওলেমা নিয়ে ঝগড়া, সাধারণ লোক আলেমকে ধরে পিটাচ্ছে। আরে খ্যাপা, তুমি যে পিটালে তোমার পিছনটা ঘুরে দেখেছো? কসম খোদার, আমাদের ওখানকার একটা কথা বলছি, আমাদের বাড়ির কথা, অন্য বাড়ির নয় আমার বাড়ি। আমার নানা বিরাট লোক ছিল, অন্য বাড়ির কথা আমি বলতে যাব না। এক মাওলানা সুফি টাইপের ছিলেন, তিনি একদিন কোন একটা কাজ বেদবি করেছিল, আমার নানা অর্থের গরম ছিল, টেনে একটা চর মেরেছিল ওই মাওলানাকে, মসজিদ থেকে এটার দুটা নিল চলে গেল, আর বলল বিশ্বাস সাহাব আপনি মেরেছেন, আমি ক্ষমা করলাম, জানি না উনি ক্ষমা করবেন কিনা, এতটুকু বলেছিল, চোখের পানি ফেলতে ফেলতে গিয়েছিল। কসম খোদার, আমার নিজের নানা অপরের কথা বলবো না, ওই আলেমের দিনের দুই বছরের মধ্যে গিয়ে পা ধরতে হয়েছিল, ক্ষমা চাইতে হয়েছিল যে আমি অন্যায় করেছি। এ ব্রাদার, আপনারও চোখ আছে, একজন আলেমের দিনেরও চোখ আছে, আপনারও চোখ দিয়ে পানি পড়ে, আলেমের দিনেরও চোখ থেকে পানি পড়ে, কিন্তু আপনার পানি আর এই পানির মূল্য আলাদা। মনে রাখবেন, যার জন্য কোন আদর্শতে কোন আলিমকে কাঁদাবেন না, নিজের আদর্শতে আলিম ও হাফিজ ও ওলেমাকে কাঁদাবেন না। অনুরোধ রাখবো, এরা রাসূলুল্লাহর ওয়ারিস আর এরা রাসূলুল্লাহর ঘরের কুটুম, এই দুটা জিনিস মনে রাখবেন। বক্তাকে বসিয়ে রেখে দীর্ঘ কথা বলাটাও আমি ভুল করছি, এ ব্রাদার ইসলাম, আর আগের দিকে বললাম না, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে এতটুকুই দোয়া করি, যতটুকু বললাম এর প্রতি আমল করার চেষ্টা করবেন, আমল করার চেষ্টা করবেন। আর আমরা কে বাবা, আপনাদের আমাদের মাওলা বলে গেছেন যে খোদা কা হু মাই বান্দা, খোদা কা হু মাই বান্দা আর দরদা গাউসে আজম কা, গোলামে মুস্তাফা হু জর খরিদা হু গাউসে আজম কা। এ ব্রাদার ইসলাম, আমরা দরবারে গাউস পাকের কুকুর, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদেরকে সাগে গাউসুল ওয়ারা করে দুনিয়াতে বাঁচিয়েও রাখেন, আর সাগে গাউসুল ওয়ারা করে যেন মৌত নসিব করেন, এতটুকুই দোয়া করব। সিনে পে হে দাগ দাগ, কহে দো করে বাগ বাগ, তাইবা সে আকর সাবা, তুম পে করো রো দরুদ, কাবে কে বদরু দুজা, তুম পে করো রো দরুদ, তাইবা কে শমসে দোহা, তুম পে করো রো দরুদ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আয়াত হে তো মুলাকাত বাকি।